गुड मॉर्निंग सर। Today, let me first summarize what we have discussed till now on time series econometrics. Basically, we have started with time series econometrics by defining what time series is. Definition of time series data, basic features of time series data, why time series data are stochastic or random in nature, and what are the basic differences in time series data from the cross-section data. Okay. And we discuss the stochastic behavior of time series data. And the stochastic behavior of a time series data is of two types we have mentioned earlier. One is stationary, another one is non-stationary. Stationarity is defined in this way: if the probability distribution connecting with a particular time series variable is time independent, then it is called stationary time series. On the other hand, if the probability distribution relating to the variable constant is time dependent, varies over time, then it will be non-stationary. So this is the basic definition of stationarity and non-stationarity. Now, we can look at stationarity and non-stationarity in different ways. First of all, we define stationarity, non-stationarity in terms of the time variance of the first and second order moments. If mean variance, covariance of a time series variable is time independent, then we can say the variable is stationary. On the other hand, if we find the mean variance, covariance, at least any of them is time dependent, then it will be non-stationary. Okay. But we have also mentioned the time series variable is stochastic or random, but not purely random. There are some impurity because it is generated through the real life situation, through the interaction of different economic forces. So there may be some lot of impurities in the process of data generating. So although theoretically we can look at time series as a stochastic variable or random variable, it is difficult to specify properly the density function of the time series variable constant. For that reason, we discuss the stochastic features of time series variable in alternative way by defining the data generating process in an univariate framework. And we discussed a time series variable may be generated through different stochastic process. One possible process may be autoregressive. Another stochastic process may be moving average. Third alternative is autoregressive, moving average, etc. And the special features of a time series, if it follows autoregressive process or moving average process or ARMA process. Okay, so by analyzing the data generating process in a univariate setup, we can have some idea about the stationarity and non-stationarity of the variable concept. Okay, so although we cannot specify strictly the density function or the marginal distribution of a time series variable, as we can define for purely random variable, you are familiar with purely random variable in the probability theory and statistics. But time series in that sense is not purely random, but it is random. So there are some impurities. For that reason, it is difficult to follow the same route as we have followed in conventional statistics course. Okay.
And in that stage, in explaining autoregressive process, moving average process, autoregressive moving average process, we discuss some tricks, how to look at the behavior of a time series variable. And on the basis of that, we can have some inference about the stationarity and non-stationarity in terms of the coefficient of autoregressive term. Okay. For example, in AR1, we have shown that if phi 1 less than 1 in absolute sense, then the process becomes stationary in the sense that the homogeneous solution of the variable tends towards 0. Okay. So for autoregressive process of order 1, the time series variable will be stationary if the autoregressive coefficient of the variable is less than 1. So this is the restriction for stationarity. Similarly, for AR2 process, we also have some restrictions under which the variable will be stationary. Okay. Similarly, for the moving average process as well as for the ARMA process. Now, we also look at the similar issues in terms of autocorrelation function, partial autocorrelation functions. So autocorrelation function and partial autocorrelation function in time series is very much important tool to analyze the behavior of a time series variable. So in terms of the pattern of autoregressive function and partial autoregressive function, we can locate whether the variable follows autoregressive process or moving average process or ARMA process. Then we analyze the similar thing by using the mathematical theory. Particularly, we have used in the last class the some theories from classical linear algebra, the concept of characteristic roots, characteristic equation, and ultimately the concept of unit root. So in terms of unit root, we can analyze the behavior of a time series variable. Okay. And we have discussed in the last class, if the autoregressive coefficient of order 1 for AR1 process is equal to 1, then the process exhibits unit root behavior. So unit root behavior is synonymous to the behavior of a time series variable following stochastic trend. Okay. So it is one kind of non-stationarity. Another kind of non-stationarity we discussed without unit root. So without unit root, non-stationarity means there is no stochastic trend in that case, but another kind of trend may exhibit by the time series, what is called the deterministic trend. So if a time series variable exhibits deterministic trend, then we can say the variable is non-stationary without unit root. And in that case, the stochastic process or the data generating process of the variable concerned is called TSP, trend stationary process. But if the variable is non-stationary with unit root, in that case, we have discussed the original variable is non-stationary, but we can convert or we can construct a new variable that to be stationary by taking appropriate difference. So as the difference of the original variable is stationary, we can say this kind of non-stationarity as DSP or difference stationary process. So till now we have discussed these concepts in our earlier classes. Now today we focus on the extension of the unit root. In the last class, we discussed the basic concept behind unit root. What is unit root? How the concept of unit root is useful in analyzing the non-stationarity of a variable. Now, today we discuss how we can identify whether a time series variable contains unit root or not. Okay. So, let me share the presentation for today. Is it visible? Yes, sir. Okay.
So the table I have shown is the summary features of the discussions of the last class. That ultimately obtained from the concept of unit root. Okay, so we have discussed the stationarity is of two types. Non-stationarity without unit root, non-stationarity with unit root. So in the first case, it is called the TSP. In the second case, the process is called the DSP, different stationary process. And there are some distinct features of TSP and DSP, and we have summarized those features in this table. So please write down the points I have shown here. The first point in the TSP, the process is non-stationary. In DSP also the process is non-stationary. Second point, if the variable follows TSP, we can construct a stationary series just by detrending it. But if the variable exhibits non-stationarity with unit root, or if it follows DSP, then we can construct a stationary series by taking appropriate difference. Third point, in the case of TSP, that is, if a time series variable follows TSP, then we observe trend in its mean value. And this kind of trend is called the deterministic trend. On the other hand, if a time series variable follows DSP, different stationary process, then we observe trend in mean is not compulsory. We observe trend in mean, or the series contains no trend in mean value at all. So deterministic trend in the case of DSP, we observe if the series is random walk with drift parameter. If you remember the last class, you can understand. But if the series follows random walk without drift, in that case, there is no deterministic trend. There is no trend in mean value. Okay. Fourth point, in the case of TSP, there is no trend in variance or covariance. And we have mentioned earlier, the trend in variance is called the stochastic trend. So in the case of TSP, there is no stochastic trend. But in the case of DSP, there is a trend in variance. So in the case of a DSP, stochastic trend presents. So non-stationarity with stochastic trend is called the different stationary process. But non-stationary with deterministic trend without stochastic trend is called trend stationary process. If a series actually follows trend stationary process, that is, it is non-stationary without unit root, then if there is any shock in the series, the effect of the shock will be transitory. It will be temporary in nature and it will die out shortly. Very shortly, it will be died out. But if a particular variable follows DSP kind of process, that is, the variable is non-stationary with unit root, then if there is any shock, external shock in the series, its effect will be long-lasting. Okay, so these are the basic features of a non-stationary series exhibited by a time series. So if it follows TSP, its basic features like this, 1, 2, 3, 4, 5, we have shown in the left column. If the series follows DSP, the corresponding features are shown in the right column. Okay, have you written these points?
লিখেছো এগুলো? লিখলে, লিখে নিলে? স্যার বলছিলাম যে থার্ড পয়েন্টটা একটু আরেকবার একটু বলবেন, ওই জায়গাটা ঠিক। পয়েন্টটা হচ্ছে যদি টাইম সিরিজ ভ্যারিয়েবল টিএসপি ফলো করে তাহলে সেখানে ডিটারমিনিস্টিক ট্রেন্ড থাকবে, কিন্তু টাইম সিরিজ ভ্যারিয়েবলটা যদি ডিএসপি ফলো করে তাহলে সেখানে ডিটারমিনিস্টিক ট্রেন্ড থাকতেও পারে নাও থাকতে পারে। ডিটারমিনিস্টিক ট্রেন্ডটা কম্পালসারি নয় ফর ডিএসপি। কখন থাকবে? যদি র্যান্ডাম ওয়াক উইথ ড্রিফ্ট কাইন্ড অফ বিহেভিয়ার হয় তাহলে সেখানে ডিটারমিনিস্টিক ট্রেন্ড থাকবে, কিন্তু বিহেভিয়ারটা যদি র্যান্ডাম ওয়াক উইদাউট ড্রিফ্ট হয় তাহলে সেখানে ডিটারমিনিস্টিক ট্রেন্ড থাকবে না। কিন্তু ডিএসপির ক্ষেত্রে স্টোক্যাস্টিক ট্রেন্ড মাস্ট। স্টোক্যাস্টিক ট্রেন্ড যদি অবজার্ভ করা যায়, অবজার্ভ তো করা যায় না, স্টোক্যাস্টিক ট্রেন্ড যদি ফলো করে কোনো একটা সিরিজ তাহলে আমরা বলতে পারি সেই সিরিজটা ডিএসপি ফলো করছে, সেখানে ডিটারমিনিস্টিক ট্রেন্ড থাক বা না থাক। কিন্তু টিএসপি প্রসেসের ক্ষেত্রে স্টোক্যাস্টিক ট্রেন্ড থাকে না। তাহলে নন স্টেশনারি টিএসপি কাইন্ড যদি হয় তাহলে সেখানে স্টোক্যাস্টিক ট্রেন্ড থাকবে না, বাট নন স্টেশনারিটি ডিএসপি কাইন্ড হয় যদি তাহলে সেখানে স্টোক্যাস্টিক ট্রেন্ড থাকবে। ওকে, হ্যাঁ স্যার, থ্যাংক ইউ। সো আফটার দ্যাট নাও লেট উই স্টার্ট ফর টুডেজ ডিসকাশন, ইউনিট রুট টেস্ট। I have already mentioned at the beginning, the main focus for today's discussion is how to confirm whether a series contains unit root or not. You have a data, you have information on different variables. So on the basis of the informations, how do we check or how do we test whether the series or the variable contains unit root or not? You cannot calculate the difference equation, you cannot calculate the value of the characteristic root mathematically as we have shown. So these are the conceptual issues you have to keep in mind in background. In reality, how do we identify whether a time series variable contains unit root or not? It is very much important in that sense, as I have already mentioned, if a time series variable contains unit root, it will exhibit stochastic trend. And if it exhibits stochastic trend, there is an shock in the series, its effect will be long lasting. So from that point of view, we can have an important macroeconomic implication for the presence of unit root. So if a macro variable contains unit root, the effect of any shock on this variable will be long lasting. But if any macro variable is non-stationary but it does not contain unit root, in that case there will be effect if there is any shock, of course, but the effect will be short-living, the effect will be temporary in nature. And perhaps I have mentioned in the earlier class, suppose because of any kind of government policy there is a shock in the GDP series. So if GDP series is non-stationary with unit root, then the effect of the government policy will be long lasting. It will not die out shortly. But if the GDP series is non-stationary without unit root, in that case, the effect of any government intervention on GDP will be short-living. Okay, it will not long lasting. So for that reason, it is very much important to find out whether a time series contains unit root or not. So in terms of the presence of unit root, we can identify whether the time series variable exhibits stochastic trend or not. Okay, so how to do it? First of all,
you need to plot the data. Just plot the data graphically, time series plotting, measure time variable along the horizontal axis and the series along the vertical axis. Just plot the data, try to understand the behavior of the time path. And just by looking at the behavior of the time path, you may have some idea whether the series may contain unit root or not. Second, plot the autocorrelation function. By looking at the behavior of the autocorrelation function as well as the partial autocorrelation function, we may have some idea whether the series contains unit root or not. So without calculating or without finding out the values of the characteristic roots, whether it is equal to 1 or not, so theoretically, if the value of the characteristic root is equal to 1, then the series contains unit root. We discussed in the last class. But in reality, you cannot calculate the characteristic root because you only have the data. Okay. On the basis of the data, you cannot calculate the value of the characteristic root. You cannot calculate properly the characteristic roots on the basis of the characteristic function, characteristic equation. So what we have to do, we have to apply some statistical test to identify whether the series actually contains unit root or not. In some cases, you know from the theoretical knowledge, take for example AR1. In the case of AR1, you know if the value for phi1 is equal to 1, then you can say the series contains unit root. It is very simple. Okay. But after estimating the model, suppose you have got phi1 hat, the estimated value. And the value of phi1 hat is equal to, suppose, 0.9. So it is not equal to 1, but very close to 1. So you may be confused. You cannot say firmly that the series contains unit root. So in that case, we need to carry out a test whether the value, estimated value of phi1 is equal to 0.9 represents the presence of unit root or not. Am I clear at this point? If you have the value of phi1 hat exactly equal to 1, there is no problem. Your inference will be straight cut. You can say that the series contains unit root. I am talking about AR1. You have to keep in mind. So if YT follows AR1, you have data on YT, you can estimate a univariate model, AR1 model. After estimating, you can get phi1 hat. Now, if phi1 hat is equal to, exactly is equal to 1, then there is no problem to make some inference about the process. But it may be highly likely that the estimated value of phi1 may not be exactly equal to 1, but closer to 1. For example, estimated value for phi1 is equal to 0.9, for example. So in that case, can you say phi1 hat is equal to 0.9 represents the case where the series contains unit root or the series is non-stationary, exhibiting stochastic trend? This is the basic problem in reality. So in this kind of situation, we have to carry out a formal statistical test that is called the unit root test. Okay. So before carrying out unit root test, you have to plot the data to have some rough idea about the time path of the variable. You have to plot the autocorrelation function to have some rough idea about the basic features of the variable, whether it follows AR or MA, or
whether it contains unit root or not. If you remember, we have mentioned when we discuss autocorrelation function, normally autocorrelation function will be declining over time. If we increase lag length, the value of the autocorrelation will decline. It is obvious. But the question is the rate of declining. If autocorrelation declined rapidly with the increase in lag length, then it will be a symptom that the series will be stationary, or the series will not contain unit root. But if the value of the autocorrelation declined, but very slowly with the rise in lag length, in that case, we can say that the series may contain unit root. So in this way, by looking at the behavior or the pattern of autocorrelation function, we can draw some inference about the presence or absence of unit root. Okay. After that, we have to carry out a formal test to detect the presence of unit root. Now, in time series literature, the unit root test was started by Dickey and Fuller in 1979. And this is, in short, is called the Dickey-Fuller unit root test. Dickey-Fuller. There are two statisticians, one Dickey and Fuller. So in 1979, they developed a statistical test to detect whether a single time series contains unit root or not. Okay. And this is popularly called the Dickey-Fuller unit root test. So let us start with the concept of Dickey-Fuller unit root test and how we can carry out Dickey-Fuller unit root test. Okay. Now, at the beginning, we have to keep in mind the Dickey-Fuller unit root test considers only AR1 model. So this is the basic assumption of the test. In other words, this test will be applicable only if your variable follows AR1. So, how we can detect the presence of unit root if the time series variable follows AR2, AR3, or higher order autoregression? So, this is another issue. We will discuss those points. But at the beginning, we have to keep in mind that the Dickey-Fuller unit root test basically assumes that the time series variable YT follows AR1. Okay. Sir, একটা প্রশ্ন ছিল স্যার। বলো। স্যার বলছিলাম যে একটা সিরিজ এবার সেটা তো আমার কাছে থাকবে এবার সেটা AR1 ফলো করছে না AR2 ফলো করছে স্যার এগুলো আমরা কি করে এগুলো মানে মানে এগুলো কি করে আইডিয়া করব হ্যাঁ বলছি এগুলো দেখার উপায় হচ্ছে আমরা এর আগে গত তার আগের ক্লাসে যেখানে আমরা পার্শিয়াল অটোকোরিলেশন অটোকোরিলেশনের কনসেপ্ট আলোচনা করেছিলাম সেই জায়গাটা একটু দেখবে সেখানে বলা আছে যে আমরা দেখেছিলাম যে অটোরিগ্রেসিভ প্রসেস যদি ফলো করে কোনো একটা সিরিজ তার অটোকোরিলেশন ফাংশনটা হবে একটা মনোটোনিক ফাংশন ডিক্লাইনিং ফাংশন কিন্তু যদি সিরিজটা মুভিং অ্যাভারেজ ফলো করে তাহলে তার অটোকোরিলেশন ফাংশনটা সাডেনলি ড্রপ ডাউন ড্রপ করে যাবে জিরোতে তাহলে এই অটোকোরিলেশন ফাংশনের প্যাটার্ন দেখে আমরা আইডিয়া করতে পারবো যে আমার ভ্যারিয়েবলটা অটো রিগ্রেসিভ প্রসেস ফলো করছে না মুভিং অ্যাভারেজ প্রসেস ফলো করছে এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে অর্ডার অফ অটো রিগ্রেশন কত হবে অর্ডার অফ অটো রিগ্রেশন বা অর্ডার অফ মুভিং অ্যাভারেজ মুভিং অ্যাভারেজের ক্ষেত্রে যেখানে অটো রিগ্রেসিভ অটো কোরিলেশন ফাংশনটা হঠাৎ করে জিরো হয়ে গেল সেটাই হচ্ছে অর্ডার অফ মুভিং অ্যাভারেজ সিমিলারলি এবার যদি তুমি পার্শিয়াল অটো কোরিলেশন ফাংশন ড্র করো তাহলে দেখবে আমরা থিওরিটিক্যালি ডিসকাস করেছিলাম যে অটো রিগ্রেসিভ প্রসেসের ক্ষেত্রে পার্শিয়াল অটো কোরিলেশনের ভ্যালুটা হঠাৎ করে জিরো হয়ে যাবে কিন্তু মুভিং অ্যাভারেজ প্রসেসের ক্ষেত্রে পার্শিয়াল অটো কোরিলেশন হঠাৎ করে জিরো হবে না জাস্ট অপোজিট অটো কোরিলেশন ফাংশন এবং পার্শিয়াল অটো কোরিলেশন ফাংশন এআর এবং এমএ সিরিজের ক্ষেত্রে অপোজিট
So by looking at the shape of the autocorrelation function and partial autocorrelation function, we have some idea whether the series follows AR or MA. Also, we have some idea the order of autoregressions and order of moving average. But of course, these are the gross idea. Another alternative way, we also have the formal statistical process to find out the order of autoregression properly. We have not discussed this process till now, but later on we can see that there are some criteria we can use, and by using those criteria we can find out whether our variable which we have in our sample follows autoregressive and the appropriate order of autoregression. So there are some statistical tests by applying which we can find out the order of autoregression properly. Okay. So okay, at the beginning, we assume, this is the assumption, we assume that YT follows AR1. So if YT follows AR1, we can apply Dickey-Fuller test, because Dickey-Fuller test is basically considers AR1 model. So to carry out this test, you have to first specify the autoregressive process of order 1, and you know the autoregressive process of order 1 can be expressed either in this form or in this form or in this form. So there are three alternative specifications of a time series variable following AR1. Just look at the three equations 1, 2, and 3. Equation 1, equation 2, equation 3 is AR1. But what are the differences? In equation 1, if you look at, there is no drift parameter, there is no intercept term. Equation 2, there is intercept term. Equation 3, intercept term as well as the component of deterministic trend, this term beta into t. Okay, so the basic difference between equation 1, 2, and 3 is, in equation 1, we express autoregressive of order 1 without considering the drift parameter. In equation 2, we specify autoregressive of order 1 by considering a drift parameter. In specification 3, we consider AR1 with drift parameter as well as another component beta into t. This beta into t measures the deterministic trend. So these are the three possible ways of a variable following AR1. So the basic question here, how to identify whether a variable YT follows AR1 by following 1 or 2 or 3. So you have to choose either equation 1 or equation 2 or equation 3 before testing. You know, testing of hypothesis appears only after estimating a model. So when we are discussing Dickey-Fuller test, Dickey-Fuller unit truth test, so of course there is an estimation problem in the background. So you have to first estimate a model. So in carrying out Dickey-Fuller test, which model you need to estimate? You need to estimate AR1 model, but AR1 model may be of different types, as we have specified here in 1, 2, and 3. So you have to specify properly whether your variable YT follows equation 1 or 2 or 3. So how to detect the proper specification at this stage? Anybody can say? কেউ বলতে পারো?
কেউ বলতে পারবে কি করে আমরা ঠিক করব যে কোন মডেলটা হবে অ্যাপ্রোপ্রিয়েট আমার ভ্যারিয়েবলের ক্ষেত্রে? এখানেও একটাই রাস্তা, সেটা হচ্ছে জাস্ট প্লট দ্য ডেটা, ডেটাটা প্লট করো। প্লট করলে তুমি এখানে বুঝতে পারছো দেয়ার ইজ নো ইন্টারসেপ্ট টার্ম, ইন্টারসেপ্ট টার্ম নেই, পরেরটাতে ইন্টারসেপ্ট টার্ম রয়েছে, তারপরেরটাতে ইন্টারসেপ্ট টার্মও রয়েছে, ডিটারমিনিস্টিক ট্রেন্ডও রয়েছে। এবার ইন্টারসেপ্ট টার্ম যদি না থাকে তাহলে তোমার নন স্টেশনারি যদি হয় সিরিজটা তাহলে কিরকম হবে? র্যান্ডম ওয়াক উইদাউট ড্রিফ্ট। এবার র্যান্ডম ওয়াক উইদাউট ড্রিফ্টের ক্ষেত্রে কি দেখেছিলে? কোনো ডিটারমিনিস্টিক ট্রেন্ড ছিল না, মিন ভ্যালুতে কোনো ট্রেন্ড ছিল না, কিন্তু ভ্যারিয়েন্সের ট্রেন্ড ছিল। সেকেন্ড সেকেন্ড পসিবিলিটিটা হচ্ছে কি? উইথ ড্রিফ্ট। ইন দ্য কেস অফ উইথ ড্রিফ্ট উই হ্যাভ শোন আর্লিয়ার দ্যাট হিয়ার বোথ ডিটারমিনিস্টিক অ্যান্ড স্টোকাস্টিক ট্রেন্ডস আর প্রেজেন্টস। ইন ইকুয়েশন থ্রি উই স্পেসিফাই অ্যাডিশনালি দ্য প্রেজেন্স অফ ডিটারমিনিস্টিক ট্রেন্ড। সো আফটার প্লটিং দ্য ডেটা ইফ ইউ ফাইন্ড আ স্পেসিফিক কাইন্ড অফ ট্রেন্ড আইদার আপওয়ার্ড রাইজিং অর ডাউনওয়ার্ড ফলিং অ্যান্ড অফকোর্স উইথ ভ্যারিয়াস কাইন্ড অফ ফ্লাকচুয়েশনস অফ দ্য সিরিজ ইউ ক্যান স্পেসিফাই আইদার টু অর থ্রি। বাট ইফ দ্যাট ইজ নো স্পেসিফিক ট্রেন্ড, only you have irregular kind of fluctuations, in that case you need to specify equation 1 for estimation purpose. Am I clear? তাহলে প্রথমে আমি ডেটাটা প্লট করব। ডেটাটা প্লট করে যদি দেখি ক্লিয়ার কাট একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি, আমরা যে ট্রেন্ডটা চোখে দেখতে পাই দ্যাট ইজ ডিটারমিনিস্টিক ট্রেন্ড, স্টোকাস্টিক ট্রেন্ড কিন্তু অবজার্ভ করা যায় না। তাহলে আমি যদি একটা স্পেসিফিক ট্রেন্ড অবজার্ভ করি যে আইদার ভ্যারিয়েবলটা বেড়ে যাচ্ছে ওভার টাইম বা কমে যাচ্ছে, সো ইন দ্যাট কেস উই ক্যান সে দ্যাট দ্য সিরিজ উইল কন্টেন ডিটারমিনিস্টিক ট্রেন্ড। সো ইন দ্যাট কেস বেটার টু স্পেসিফাই দ্য মডেল ইকুয়েশন থ্রি। আফটার স্পেসিফাইং ইকুয়েশন থ্রি এস্টিমেট ইট। আফটার এস্টিমেশন if you find all coefficients are statistically significant then your specification is correct. Just ami ektu pore phone korchi, ami class nicchi. But if there is no such, so if you find there is a specific trend, so start with specification 3, estimate this one, and if you find all coefficients are statistically significant then your specification is correct. But suppose that if beta is statistically insignificant after estimation, in that case you have to consider possibility 2. Okay, and in estimating equation 2 if you find phi naught is statistically insignificant then your appropriate specification will be 1, this one. So what would be the way out for estimation? Start with estimation by considering this one. Observe whether the coefficients are statistically significant or not. If all are significant, your specification is correct and you need to proceed further for testing on the basis of this estimation. But if any of the coefficients are statistically insignificant, then you need to change the specification. So in that case, you have to consider either 2 or 1. Okay, so before carrying out you need to test, we need to estimate the model by applying OLS, and after estimation we can proceed for testing. Now testing unit root means basically we have to test whether phi 1 is equal to 1,
because we have discussed earlier, for AR1 model, if the value of phi 1 is equal to 1, then the series will be non-stationary, or the series will contain unit root. So this is our basic hypothesis. So we have to test phi 1 is equal to 1. So what would be your testing criteria? So your null hypothesis should be mod phi 1 is equal to 1. And alternative, mod phi 1 less than 1. Okay. So if null hypothesis is not rejected, then you can say the series contains unit root, or the series follows random walk kind of behavior. But if H naught is rejected on the basis of H1, you can say your series is stationary. So in the Dickey-Fuller test, you first estimate this model, either 1 or 2 or 3. After estimation, set the hypothesis in this way. Mod phi is equal to 1, mod phi less than 1. If H0 is not rejected, then your inference would be the series contains unit root, or the series follows random walk kind of behavior. On the other hand, if you reject H0, that means if you accept H1, then your inference would be the series will be stationary. Okay. And we have told, if a series contains unit root, it follows DSP, different stationary process. So the null hypothesis we have put here has several meaning. The null hypothesis indicates the series follows DSP. The null hypothesis indicates the series follows random walk. So random walk and DSP is the same. The null hypothesis indicates the series contains unit root. The null hypothesis indicates the series exhibits stochastic trend. So all are the similar, but we put in a different way. Clear? তাহলে Dickey-Fuller টেস্টে কি করব? Dickey-Fuller টেস্টে প্রথমে AR1 মডেল আমি এস্টিমেট করব। এস্টিমেট করার পর আমি এই টেস্টটা ক্যারি আউট করব। By considering H0 is equal to this, H1 is this. এবার এখানে বলতে পারো আমার H1 টা less than 1 কেন নিলাম? Greater than 1 তো নিতে পারতাম। আমার নাল হাইপোথিসিস যদি phi 1 is equal to 1 হয়, what would be the possible alternative? Possible alternative may be phi 1 not equal to 1, phi 1 greater than 1, phi 1 less than 1. এই তিনটা অল্টারনেটিভ হতে পারে। এই তিনটা অল্টারনেটিভের মধ্যে আমরা এখানে শুধু নিলাম less than 1। এর কারণটা বলতে পারবে কেউ? স্যার এটা তো স্টেশনারি ডিফারেন্স ছিল। এক্স্যাক্টলি কারণ এখানে আমি দেখছি যে 1 আর less than 1, greater than 1 টা নিচ্ছি না, কারণ greater than 1 আর is equal to 1 আর সিমিলার ইন আওয়ার পারপাস, তাই তো? স্যার একটা কোশ্চেন ছিল। হ্যাঁ বলো স্যার। ওই যে ইকুয়েশন 3 ছিল, এখানে আমাদের বিটা টিটা ওটা কি? বিটা টুটা বিটাটা হচ্ছে টাইমের কোএফিসিয়েন্ট। আচ্ছা, তার মানে বিটা বিটাটা ইন্ডিকেট করছে কি টাইম চেঞ্জ করলে আমার ওয়াইডিটা কি রেটে চেঞ্জ করবে। সো ইট রিফ্লেক্টস বেসিক্যালি ডিটারমিনিস্টিক ট্রেন্ড। ওকে ওকে, থ্যাংক ইউ। আচ্ছা, তাহলে আমার যদি স্পেসিফিকেশন 1 এবং 2 এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি আমি প্রপার মনে করি, দেন আওয়ার টেস্টিং ক্রাইটেরিয়া শুড বি দিস, নাল হাইপোথেসিস দিস, অল্টারনেটিভ দিস। বাট সাপোজ ইন ইওর কেস
equation 3 is appropriate. So if you are estimating equation 3, or if you want to carry out unit 2 test on the basis of equation 3, the null and alternative will be different. In case of equation 3, the null hypothesis should be this: phi 1 equal to 1, beta equal to 0. This is the null hypothesis. Because in equation 3, if you look at, there are two parameters. One is phi 1, another one is beta. Detecting the nature of trend or the nature of non-stationarity. So we have to carry out a joint test. Phi 1 is equal to 1 in absolute sense, and beta is equal to 0. This is the null hypothesis. And alternative should be phi 1 less than 1 and beta not equal to 0. So if in your case equation 3 is appropriate, then you have to consider beta parameter also for your testing criterion. Okay, now let we understand the meaning of H naught here. What is the meaning of H naught? H naught indicates phi 1 is equal to 1 and beta equal to 0. So if beta is equal to 0, there is no deterministic trend. So there is no possibility of TSP. But it contains unit root. If it contains unit root, we can say the process follows DSP. So in this case particularly, the null hypothesis suggests the variable YT follows DSP. And alternative, what is the meaning for alternative? Phi 1 less than 1, that means there is no unit root, but beta not equal to 0, that means there is a trend. So if a series contains trend, it will be non-stationary. So here, if you look at closely, the alternative does not imply the series is stationary. So what is the alternative? Alternative here indicates YT follows TSP. So this kind of test is popularly called in time series literature as testing for DSP versus TSP, whether a time series follows DSP or TSP. এই জায়গাটা বুঝতে পারলে স্যার যারা আরেকবার একটু বললে ভালো হয় প্রথমে আগের কেসটা দেখো এইটা এইটা কখন অ্যাপ্রোপ্রিয়েট হবে যদি তোমার ডেটা ইকুয়েশন 1 কিংবা 2 কে ফলো করে তাহলে যেখানে কোনো বিটা থাকছে না তাহলে এখানে আমার নাল হাইপোথিসিসটা হচ্ছে নন স্টেশনারি উইথ ইউনিট রুট আর অল্টারনেটিভটা হচ্ছে স্টেশনারি কারণ এখানে কোনো বিটার কোনো গল্প নেই তাহলে এখানে আমার নাল হাইপোথিসিস হচ্ছে নন স্টেশনারি অল্টারনেটিভ হচ্ছে স্টেশনারি জাস্ট আমি এইভাবে বলতে পারি কিন্তু এই ক্ষেত্রে নাল হাইপোথিসিসটা হচ্ছে নন স্টেশনারি তো বটেই নাল হাইপোথিসিস নন স্টেশনারি অল্টারনেটিভ ও নন স্টেশনারি এখানে কিন্তু অল্টারনেটিভ হাইপোথিসিস স্টেশনারিটিকে ইন্ডিকেট করবে না কেন করবে না কারণ এখানে আরেকটা বিটা রয়েছে বিটাটা হচ্ছে নট ইকুয়াল টু জিরো বিটা নট ইকুয়াল টু জিরো যদি হয় তাহলে কি হবে ওয়াইটি ট্রেন্ড তো ফলো করছে কিন্তু সেই ট্রেন্ডটা হচ্ছে ডিটারমিনিস্টিক ট্রেন্ড এবার ওয়াইটি যদি ট্রেন্ড ফলো করে তাহলে সেটা তো নন স্টেশনারি হবে স্টেশনারি তো হবে না সো ইফ পসিবিলিটি থ্রি অ্যাপিয়ার্স ইন ইউর কেস ইন দ্যাট কেস ইউ নিড টু ক্যারি আউট দ্য টেস্টিং অফ হাইপোথেসিস হোয়েদার ইউর ভ্যারিয়েবল ফলোস ডিএসপি অর টিএসপি So if you said the null and alternative in this manner, the null hypothesis indicates YT follows DSP and alternative indicates YT follows TSP. Keno? Eta DSP keno? DSP ei karone jehetu phi 1 is equal to 1.
হাই ওয়ান ইজ ইকুয়াল টু ওয়ান মানে র্যান্ডম ওয়াক। এবার সে তার মানে ওটা এমন ধরনের নন স্টেশনারিটি যেটাকে ডিফারেন্স করলে স্টেশনারি পাওয়া যাবে, এবং একই সাথে বিটা ইকুয়াল টু জিরো। বিটা ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে আমার লিনিয়ার ট্রেন্ড থাকছে না, সুতরাং এটা টিএসপি ফলো করছে না, শুধু ডিএসপি ফলো করছে। অন্যদিকে অল্টারনেটিভটা লক্ষ্য করো, ফাই ওয়ান লেস দ্যান ওয়ান, দ্যাট মিনস দেয়ার ইজ নো ইউনিট রুট। এবার ইউনিট রুট যদি না থাকে তাহলে এটা ডিএসপি হবে না, কখনোই হবে না। ডিএসপি এবং ইউনিট রুট, প্রেজেন্স অফ ইউনিট রুট, দে আর সিনোনিমাস। তাহলে এখানে ইউনিট রুট নেই মানে ডিএসপি হচ্ছে না, কিন্তু ডিএসপি না হলেও ইউনিট রুট না থাকলেও সিরিজটাকে আমরা স্টেশনারি বলতে পারি না, বিকজ হেয়ার বিটা নট ইকুয়াল টু জিরো। সো ইফ বিটা নট ইকুয়াল টু জিরো, দেয়ার ইজ অ্যানাদার কাইন্ড অফ ট্রেন, হট ইজ কল দ্য ডিটারমিনিস্টিক ট্রেন। সো ইফ দিস কাইন্ড অফ সিচুয়েশন অ্যাপিয়ার্স, উই ক্যান সে দ্যাট ওয়াই টি ফলোজ টিএসপি, ট্রেন স্টেশনারি প্রসেস। So here basically the test is DSP versus TSP. Now it is clear? Ha sir, ekdom. Sir, ekta question ektu confuse korlam. So jokhon beta 1 is equal to 1 tokhon to non stationary. Beta 1? Beta 1 beta to 1 na? Is equal. No. Beta 1 is eta error. H1 indicates the presence of DSP. মানে ডিএসপি বলতে গেলে শুধু বিটার জন্যই চেঞ্জটা হলো না, বিকজ আগে যদি তো আমরা হ্যাঁ বিটার জন্য না, ডিএসপি কানেক্টেড উইথ ইউনিট রুট, ইউনিট রুট যদি থাকে তাহলে ডিএসপি হবে। তার মানে এখানে এইচ নট ডিএসপি, আগের ক্ষেত্রেও এইচ নট ডিএসপি, কোনো তফাৎ নেই। হ্যাঁ কিন্তু এইচ ওয়ানটা পাল্টে যাচ্ছে, তফাৎ নেই। কারণটা হচ্ছে এইচ নটে দেখো এখানে তো আমি বিটাকে জিরোই ধরে নিয়েছি, তাহলে এইচ নট ইন দিস কেস অ্যান্ড এইচ নট ইন দিস কেস আর সিমিলার, একই তো, কিন্তু এইচ ওয়ানটা পাল্টে যাচ্ছে। এইচ ওয়ানে আমার এখানে ফাই ওয়ান লেস দ্যান ওয়ান, এখানেও ফাই ওয়ান লেস দ্যান ওয়ান, কিন্তু এর পাশাপাশি বিটা নট ইকুয়াল টু জিরো। তাহলে এবার বিটা নট ইকুয়াল টু জিরো মানে অন্য ধরনের একটা ট্রেন্ড থেকে যাচ্ছে, সুতরাং এটা টিএসপি ফলো করবে। তাহলে হোয়াট ইজ দ্য বেসিক ডিফারেন্স বিটুইন ইকুয়েশন থ্রি অ্যান্ড ওয়ান অর টু? ইকুয়েশন থ্রি ইজ বেসিক্যালি নন স্টেশনারি, এটা কখনোই স্টেশনারি বলতে পারবো না, কিন্তু নন স্টেশনারির নেচারটা কেমন, সেখানে ইউনিট রুট আছে কি নেই সেইটা। কারণ বেসিক্যালি আমরা কি করছি এখানে, ইউনিট রুট টেস্ট করছি যে ইউনিট রুট আছে কি নেই। তাহলে এইচ নট মানে হচ্ছে ইউনিট রুট আছে, এইচ ওয়ান মানে হচ্ছে ইউনিট রুট নেই, সিম্পল লাইক দিস। বাট ইন দিস কেস দ্য অ্যাবসেন্স অফ ইউনিট রুট ডাজ নট ইমপ্লাই দ্য সিরিজ ইজ স্টেশনারি, বিকজ হেয়ার বিটা ইজ নন জিরো। ওকে ওকে স্যার, হ্যাঁ বুঝলাম। আচ্ছা এইবারে দেখো এখানে আরেকটা প্রবলেম, প্রবলেম হচ্ছে কি, এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, কারণ তোমরা জানো যে এআর ওয়ান এর ক্ষেত্রে ইউনিট রুট মানে হচ্ছে ফাই ওয়ান ইজ ইকুয়াল টু ওয়ান, আমরা দেখিয়েছি ক্যালকুলেশন করে যে ক্যারেক্টারিস্টিক রুট ইজ ইকুয়াল টু ওয়ান, অ্যান্ড ইন দ্যাট কেস ক্যারেক্টারিস্টিক রুট ইজ ইকুয়াল টু ফাই ওয়ান। সো ইফ ফাই ওয়ান ইজ ইকুয়াল টু ওয়ান দেন উই ক্যান সে ইউনিট রুট, নো প্রবলেম। এবারে আমি এইটা যদি আমার নাল হাইপোথেসিস হয় তার মানে তুমি ধরে নিচ্ছ ফাই ওয়ান ইজ ইকুয়াল টু ওয়ান, দিস ইজ ইউর অ্যাসামশন ইন টেস্টিং। সো আন্ডার দিস অ্যাসামশন ইউ ক্যানট এস্টিমেট দিস মডেল ডাইরেক্টলি, এটাও তুমি এস্টিমেট করতে পারো না, এটাও এস্টিমেট করতে পারো না, এটাও পারো না, বাই অ্যাপ্লাইং ওএলএস। ওএলএস অ্যাপ্লাই করে আমরা এস্টিমেট করতে পারবো না, এস্টিমেট করলে আমাদের রং রেজাল্ট দেবে, ঠিক আছে? এবার কেন রং রেজাল্ট দেবে সেটা আমরা পরে বুঝতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, ধরো আমি যদি অ্যাজিউম করে নিই আন্ডার নাল হাইপোথেসিস ফাই ওয়ান ইজ ইকুয়াল টু ওয়ান, দেন উই ক্যান সে দিস সিরিজ বিকাম স্টেশনারি আফটার টেকিং ফার্স্ট ডিফারেন্স, বলতে পারি তো?
নাকি? Yes, sir. আচ্ছা, এইবারে একটা জিনিস মাথায় রাখবে, যখন আমরা ওএলএস অ্যাপ্লাই করে কোন একটা ইকোনোমেট্রিক মডেল এস্টিমেট করব, পার্টিকুলারলি ইন টাইম সিরিজ, তখন আমাদের দেখতে হবে যে যদি ভ্যারিয়েবলটাতে ইউনিট রুট থাকে তাহলে সেই ভ্যারিয়েবলকে আমি ডাইরেক্টলি ওএলএস এ অ্যাপ্লাই করতে পারবো না। জাস্ট এইটুকুটা মনে রাখো। এটা কেন বুঝতে গেলে আরো ডিটেলে যেতে হবে সেটা এই সেকেন্ড সেমিস্টারে হবে না, পরবর্তীকালে বুঝবে। তাহলে আমরা কি করব, আমি ওএলএস অ্যাপ্লাই করতে পারবো তখনই হোয়েন আওয়ার ভ্যারিয়েবল ইজ স্টেশনারি। আমার ভ্যারিয়েবলটা যদি স্টেশনারি হয় তবেই আমি ওএলএস এ অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এখানে যদি আমি আন্ডার নাল হাইপোথেসিস ধরে নিই ওয়াইটি কন্টেন্টস ইউনিট রুট, তাহলে ডাইরেক্টলি আমি ইকুয়েশন ওয়ান এটাও এস্টিমেট করতে পারবো না, ইকুয়েশন টু এটাও এস্টিমেট করতে পারবো না, ইকুয়েশন থ্রি এটাও এস্টিমেট করতে পারবো না। উই ক্যানট এস্টিমেট দিস মডেল ডাইরেক্টলি। সো হোয়াট উই হ্যাভ টু ডু, উই হ্যাভ টু ট্রান্সফার দ্য ভ্যারিয়েবল। ওয়াইটি আমার অরিজিনালি ছিল, এখান থেকে আমি ডেল্টা ওয়াইটি বার করবো, ফার্স্ট ডিফারেন্স অফ ওয়াইটি। ওয়াই? বিকজ আন্ডার নাল হাইপোথেসিস উই অ্যাজিউম দ্যাট দ্য সিরিজ কন্টেন্টস ওয়ান ইউনিট রুট। সো ইন দিস কেস টু গেট এ স্টেশনারি সিরিজ উই নিড টু টেক ফার্স্ট ডিফারেন্স। এবারে যদি আমি ফার্স্ট ডিফারেন্স নিই, আমার বেসিক স্ট্রাকচারটা সেম রেখে আমার মডেলটাকে আমি পাল্টাচ্ছি না, একই রাখছি, কিন্তু এটাকে আমি একটু অন্যরকম ভাবে দেখছি। কিভাবে দেখব? আচ্ছা, সেখানে আমি যাচ্ছি। তার আগে দেখে নাও রাফলি যে আমরা একটা সিরিজকে, আমরা তো প্রথমে বললাম যে ইউনিট রুট টেস্ট ফর্ম্যালি স্টার্ট করার আগে উই নিড টু প্লট দ্য সিরিজ গ্রাফিক্যালি। সিরিজটাকে প্লট করলে আমি একটা রাফ আইডিয়া পাবো যে সেখানে ইউনিট রুট থাকবে কি থাকবে না। যেমন এখানে দেখো, আমরা দেখিয়েছি কেস ওয়ান কেস টু, ছবি দুটো ভালো করে লক্ষ্য করো, এখানেও ফ্লাকচুয়েশনস রয়েছে, এখানেও ফ্লাকচুয়েশনস রয়েছে, কিন্তু দুটো ফ্লাকচুয়েশনের নেচার দুরকম। তাহলে এখানে দেখো ফ্লাকচুয়েশনস আর মোর অর লেস রেগুলার। ইফ দ্য ফ্লাকচুয়েশনস আর মোর অর লেস রেগুলার, দেন ইট ইজ এ সিম্পটম দ্যাট দ্য সিরিজ ডাজ নট কন্টেন ইউনিট রুট, এখানে কোনো ইউনিট রুট থাকবে না। কিন্তু ফ্লাকচুয়েশনস গুলো যদি হাইলি ইরেগুলার হয় লাইক দিস, দেন দেয়ার ইজ এ পসিবিলিটি দ্যাট দ্য সিরিজ উইল কন্টেন ইউনিট রুট। তাহলে একটা সিরিজে যদি ইউনিট রুট থাকে তাহলে সেটাকে প্লট করলে এই টাইপের একটা জিনিস দেখতে পাবে, আর যদি ইউনিট রুট না থাকে তাহলে তার বিহেভিয়ারটা এরকম হবে, তাহলে তার টাইম পাথটা এরকম হবে। এবার এই দুটো প্লটিং এই লক্ষ্য করো, দেয়ার ইজ নো ট্রেন্ড। নো ট্রেন্ড মানে কি? এখানে যদি আমি স্ট্রেট লাইন ফিট করি, সো এইখানেও আমার স্ট্রেট লাইনটা হয়ে যাবে রাফলি হরাইজন্টাল, এখানেও দেখো ফিটেড স্ট্রেট লাইনটা হয়ে যাবে রাফলি হরাইজন্টাল। তাহলে ফিটেড স্ট্রেট লাইনটা যদি রাফলি হরাইজন্টাল হয়ে যায় তাহলে আমি বলতে পারি দেয়ার ইজ নো ট্রেন্ড। তাহলে আমি স্পেসিফিকেশন থ্রি কনসিডার করব না, তাহলে এখানে আমার কি হবে, আইদার ওয়ান আর টু, এই দুটোর মধ্যে কিছু একটা হবে। বুঝতে পারলে? এই জায়গাটা পরিষ্কার হলো? আমি যদি স্যার ওই যে লাইনের ব্যাপারটা একটু বলে দিন স্যার, আমি যদি ওয়াইটি প্লট করি তাহলে ধরা যাক এই ধরনের কোন টাইম পাত এলো, তাহলে আমি বলবো যে এখানে ইউনিট রুট থাকবে না, না থাকার সম্ভাবনা রয়েছে, থাকবে না বলতে পারবো না, না থাকার সম্ভাবনা রয়েছে। আবার এক্ষেত্রে ইউনিট রুট থাকার সম্ভাবনা রয়েছে। এবার দুটোর ফ্লাকচুয়েশনের প্যাটার্নটা একটু জাস্ট কম্পেয়ার করো, তাহলেই বুঝতে পারবে যা বেসিক ডিফারেন্স। ইন দিস কেস দ্য ফ্লাকচুয়েশনস আর মোর অর লেস রেগুলার, বাট হেয়ার দ্য ফ্লাকচুয়েশনস আর হাইলি ইরেগুলার। সো ইফ দ্য ফ্লাকচুয়েশনস আর হাইলি ইরেগুলার, ইট ইজ এ সিম্পটম ফর দ্য প্রেজেন্স অফ ইউনিট রুট। ওকে, নাও কনসিডার দ্য কেস ফর ট্রেন্ড। ট্রেন্ড মিনস ডিটারমিনিস্টিক ট্রেন্ড। আমরা ট্রেন্ড শব্দটা যখন ইউজ করি তখন বেসিক্যালি ডিটারমিনিস্টিক ট্রেন্ডটাকেই মিন করে, স্টোকাস্টিক ট্রেন্ডকে মিন করে না। স্টোকাস্টিক ট্রেন্ডকে যদি আমরা বলতে চাই তাহলে স্টোকাস্টিক শব্দটা ইউজ করতেই হবে, কিন্তু যদি আমি সিম্পল ট্রেন্ড বলি, ট্রেন্ড মিনস ডিটারমিনিস্টিক ট্রেন্ড। এবারে যদি আমি এই সিরিজ দুটোতে দেখি যে ট্রেন্ড আছে কি নেই, কিভাবে দেখব? উই হ্যাভ টু ফিট আ লিনিয়ার ট্রেন্ড, ওয়াই টি ইজ ইকুয়াল টু আলফা প্লাস বিটা ইন্টু টি, এই স্ট্রেট লাইনটা ফিট করতে হবে। এবারে এই স্ট্রেট লাইনটা যদি আমি ফিট করি এখানে, তাহলে দেখো
এখানে আমার ফিটেড লাইনটার হরাইজন্টাল হয়ে যাবে। কারণ ফিটেড লাইন তুমি কিভাবে পাবে, ওএলএ সাপ্লাই করলে, যেখানে আমার রেসিডুয়াল সাম অফ স্কোয়ারটা মিনিমাম, দ্যাট মিনস যেখানে আমার ম্যাক্সিমাম নাম্বার অফ পয়েন্টসকে স্যাটিসফাই করবে। তাহলে সেটা যদি হয় তাহলে এখানে এস্টিমেটেড লাইন বা রিগ্রেশন লাইনটা হয়ে যাবে হরাইজন্টাল। সিমিলারলি এখানেও কিন্তু হরাইজন্টাল হয়ে যাবে। তাহলে এখানে আমার ইউনিট রুট রয়েছে, তা সত্ত্বেও আমার ট্রেন্ড লাইনটা হরাইজন্টাল। ট্রেন্ড লাইন হরাইজন্টাল মানে কি, আমার ওভার টাইম কোনো ডিটারমিনিস্টিক চেঞ্জ আসছে না। সুতরাং এই ক্ষেত্রে ওই যে বিটা ইনটু টি, যেটা আমার থার্ড ইকুয়েশনে ছিল, বিটা ইনটু টি এই পার্টটা রেলেভেন্ট নয়। সো ইফ ইওর সিরিজ ফলোজ আইদার দিস অর দিস কাইন্ড অফ বিহেভিয়ার, ইন বোথ দ্য কেসেস বিটা ইনটু টি উইল বি জিরো। ওকে, বাট সাপোজ অ্যানাদার পসিবিলিটি, ইউর ভ্যারিয়েবল লুকস লাইক দিস। এই ক্ষেত্রে প্রথমেই লক্ষ্য করো, একটা ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে, আপওয়ার্ড ট্রেন্ড। ইন দ্যাট কেস অলসো দেয়ার ইজ অ্যান আপওয়ার্ড ট্রেন্ড। সো অ্যাজ ফার অ্যাজ বিটা ইজ কনসার্ন, ইন বোথ দ্য কেসেস বিটা নট ইকুয়াল টু জিরো, বাট ইন দিস কেস এভরিহোয়ার বিটা ইকুয়াল টু জিরো। এই তফাতটা বুঝতে পারছো? এখানে আমার বিটা ইকুয়াল টু জিরো কেন হবে, এখানে বিটা ইকুয়াল টু জিরো কেন হবে না? কারণ এখানে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি একটা আপ ট্রেন্ড রয়েছে, এখানেও একটা আপ ট্রেন্ড রয়েছে। তাহলে এখানে যদি আমি একটা স্ট্রেট লাইন ফিট করি, ইট উইল বি আপওয়ার্ড রাইজিং। ইন দ্যাট কেস অলসো দ্য ফিটেড স্ট্রেট লাইন উইল বি আপওয়ার্ড রাইজিং। সো ফর দ্যাট রিজন বিটা নট ইকুয়াল টু জিরো। সো ইফ ইউর ভ্যারিয়েবল ফলোজ দিস কাইন্ড অফ টাইম পাথ, ইন দ্যাট কেস ইউ ক্যান ট্রিট ইকুয়েশন থ্রি অ্যাজ আ অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম। এবার এখানে ফ্লাকচুয়েশনটা লক্ষ্য করো, ইন দিস কেস অলদো দেয়ার ইজ এ ট্রেন্ড, বাট ফ্লাকচুয়েশনস আর নিয়ারলি রেগুলার। অ্যান্ড আই হ্যাভ অলরেডি মেনশনড, ইফ দ্য ফ্লাকচুয়েশনস আর নিয়ারলি রেগুলার, ইট ইজ এ সিমটম দ্যাট দ্য সিরিজ উইল নট কন্টেন ইউনিট রুট। বাট ইন দ্য সেকেন্ড কেস দ্য ফ্লাকচুয়েশনস আর ইরেগুলার এগেইন। সো হিয়ার দেয়ার ইজ এ পসিবিলিটি দ্যাট দ্য সিরিজ উইল কন্টেন ইউনিট রুট। তাহলে এখানে আমার ইউনিট রুট থাকবে, এখানে ইউনিট রুট থাকবে না, all are possibilities, but in both cases there is a linear trend, beta not equal to zero. Okay, acha ei bare jeta bolchilam je amra null hypothesis e jehetu dhore nichhi phi 1 equal to 1, we cannot estimate directly equation 1 2 or 3 by applying OLS. So what we have to do, we have to re-specify equation 1, 2, 3 in this way. Just we have changed the left-hand side variable. Delta yt is equal to, like now, rho yt minus 1 plus epsilon t. This is equation 4, which come from equation 1. So equation 4 is an alternative form of equation 1. Similarly, the alternative form of equation 2, delta yt is equal to phi naught plus rho yt minus 1 plus epsilon t. Equation 6 is an alternative form of equation 3. Delta yt is equal to phi naught plus rho into yt minus 1 plus beta into t plus epsilon t. এবার এখানে বলো তো, হোয়াট উড বি দ্য ভ্যালু ফর রো, রো এবং আগে যেটা পেয়েছিলাম ফাই ওয়ান, ইকুয়েশন ওয়ান এখানে ছিল ফাই ওয়ান, এখানে হয়ে গেল রো, রো এর সাথে ফাই ওয়ানের রিলেশনটা কি হবে? স্যার রো ইকুয়ালস টু ফাই ওয়ান মাইনাস ওয়ান। ইয়েস, রো ইজ ইকুয়াল টু ফাই ওয়ান মাইনাস ওয়ান in all cases, because how do we get delta yt? You originally have yt in the left hand side, so you subtract yt minus 1 from both sides. So after subtracting yt minus 1 from the left hand side, you will get delta yt, and after subtracting yt minus 1 from the right hand side, it becomes
yt minus 1 into phi 1 minus 1. And this phi 1 minus 1 is written as rho here. Similarly, in this equation and this equation. Okay. So what would be your null hypothesis now? Your null hypothesis originally was phi 1 is equal to 1. So phi 1 is equal to 1 will be similar to rho equal to 0. So if rho equal to 0, it indicates the presence of unit root. And if rho less than 0, it indicates the series is stationary, no unit root. In equation 6, which is equivalent to equation 3 earlier, the null and alternative hypothesis, we can write in this way. Rho equal to 0, beta equal to 0, rho less than 0, beta not equal to 0 as an alternative. And implications are the same. In this case also, the null hypothesis implies DSP, the alternative hypothesis implies TSP. Okay. Now, what would be test statistics in this case? How to find out test statistics for Dickey-Fuller unit root test? If you look at the nature of the alternative hypothesis, we can say that the unit root test is a one-sided left tail test. We have taken less than, in earlier specification, less than 1 in terms of phi 1, and in terms of rho, alternative is less than 0. And as rho less than 0 is the alternative, when you carry out Dickey-Fuller test with data in your practical class, you can find out that the critical values or the theoretical values are always negative in the Dickey-Fuller test. Why negative? Because alternative is less than 0. Okay. Now, test statistics. To carry out testing of hypothesis under H0, the test statistics looks like this. So it is a conventional t statistics. And you know how to define t statistics. T is equal to phi 1 hat minus 1 divided by standard error of phi 1 hat. It are original definition ta ki bolte parbe 1 keno elo. Basically, it is phi 1 hat minus value of phi 1 under H0 divided by standard error of phi 1 hat. And you know phi 1 is equal to 1 is equal to rho. Sorry, phi 1 minus 1 is equal to rho. Therefore, we can express t statistics in this form as well. Rho hat divided by standard error of rho hat. So this is the statistics to be used in carrying out the test. Okay. Now you can understand why do we need to estimate a model. To find out the test statistics, we need estimated value of phi 1. For that reason, you have to estimate the model first by applying OLS. So now, let me find out the OLS estimate of phi 1. Think about equation 1 or 2 or 3. What would be the value for phi 1? Phi 1 hat will be this. এটা কি করে এলো বলো তো phi 1 hat আগে লিখে নাও phi 1 hat is equal to sum of yt minus 1 into yt divided by
y t minus 1 square sum varies from t is equal to 1 to capital T. লিখেছো? Now tell me how do you get this value? স্যার আমরা যখন নরমাল ওয়েলস রিগ্রেশন করেছিলাম তখন এরকম মানে জাস্ট রেসিডুয়ালটাকে মিনিমাইজ করে আমরা ওয়েলস এস্টিমেট হ্যাঁ ওই বিটা হ্যাট যেভাবে পেয়েছিলাম হ্যাঁ এই ফর্মটা সিম্পল লিনিয়ার রিগ্রেশন মডেল হ্যাঁ বিটা হ্যাট এর ফর্মুলাটা মাথায় রাখতে হবে বিটা হ্যাট ইজ ইকুয়াল টু কি ছিল সাম অফ এক্স ওয়াই ডিভাইডেড বাই সাম অফ এক্স স্কয়ার ইয়েস স্যার তাই তো এবার এইটাকে মাথার মধ্যে রেখে দাও এটা জীবনে ভুলবে না কিন্তু এটাকে একদম হার্ড ডিস্কে রেখে দাও এবার ইন আওয়ার কেস এক্স ইজ ইকুয়াল টু ওয়াই টি মাইনাস ওয়ান আর ওয়াই ইজ ইকুয়াল টু ওয়াই টি এবারে দেখো বুঝতে পারছো কিনা ইয়েস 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 সো দিস ইজ দ্য ওয়েলস এস্টিমেট ফর ফাই ওয়ান এবার এখানে যদি আমরা ওয়াই টি না না বের করছি কি করে মানে জাস্ট বোঝানোর জন্য আমি ফাই ওয়ান এর তুমি টেস্ট স্ট্যাটিস্টিক্সটা তো বেসিক্যালি এইটা এবার এইটা পারবো না বলেই আমি আলটিমেটলি রো এর টার্মসে নিয়ে আসবো সো ইউ ক্যান অলসো ফাইন্ড আউট রো হ্যাট এর ভ্যালু বার করতে গেলে তোমাকে আইদার ইকুয়েশন 4 আর 5 আর 6 দেখতে হবে তো তাহলে এবারে ওই একইভাবে 4 5 আর 6 এর টার্মসে যদি তুমি ওএলএস অ্যাপ্লাই করো সো ইউ ক্যান ফাইন্ড আউট রো হ্যাট সো ইন দ্যাট কেস রো হ্যাট ইজ ইকুয়াল টু তখন কি হবে ওয়াই টির বদলে ডেল্টা ওয়াই টি হয়ে যাবে এখানে যদি তুমি ডেল্টা ওয়াই টি করে দাও তাহলেই ওটা রো হয়ে যাবে তাহলে আমরা অ্যাকচুয়ালি যেটা করব সেটা হচ্ছে রো হ্যাট বার করব কিন্তু জাস্ট টু আন্ডারস্ট্যান্ড দ্য প্রবলেম আমরা এখানে ফাই ওয়ান হ্যাটটা দেখাচ্ছি ফাই ওয়ান হ্যাটটা বেসিক্যালি তুমি করতে পারবে না বার করতে পারবে না কারণ ফাই ওয়ান হ্যাট বার করাটা ঠিক লজিক্যাল হবে না এটা আমি এখনো বলছি আগে বলেছিলাম এখনো বলছি কিন্তু তা সত্ত্বেও আমি এটাকে ইলাস্ট্রেট করছি ইন টার্মস অফ ফাই ওয়ান এই কারণে যে বেসিক্যালি কনসেপ্ট অফ ইউনিট রুট ইজ ডাইরেক্টলি রিলেটেড টু ফাই ওয়ান তাহলে ফাই ওয়ান দিয়ে যদি আমরা কনসেপচুয়ালি ব্যাপারটা বুঝে নিই তাহলে জিনিসটা আরও পরিষ্কার হবে রাদার দ্যান রো কারণ রো এর মধ্যেও তো ফাই ওয়ান রয়েছে ফাই ওয়ান মাইনাস ওয়ান এবং বেসিক্যালি তুমি যখন এস্টিমেট করবে ডিকি ফুলার টেস্ট ক্যারি করার আগে তখন রোকেই এস্টিমেট করবে ফাই ওয়ানকে এস্টিমেট করবে না কারণ আন্ডার নাল হাইপোথিসিস আমরা ধরে নিচ্ছি ইউনিট রুট রয়েছে বা নন স্টেশনারি সিরিজটা যদি নন স্টেশনারি হয় তাহলে আমরা ওয়েলস অ্যাপ্লাই করতে পারবো না মিনিংফুলি ইট ইজ রাইট বাট টু আন্ডারস্ট্যান্ড দ্য ইস্যু রিলেটিং টু ইউনিট রুট সাপোজ উই এস্টিমেট ইকুয়েশন ওয়ান যদিও ইকুয়েশন ওয়ান এস্টিমেট করাটা লজিক্যাল হবে না তা সত্ত্বেও আমি বলছি ধরে নাও আমরা ইকুয়েশন ওয়ান এস্টিমেট করলাম এবার ইকুয়েশন ওয়ান টু অর থ্রি যে কোনো একটা এস্টিমেট করলাম করলে আমি ফাই ওয়ান হ্যাটের ভ্যালুটা পাবো এটা ঠিক আছে এবার এখান থেকে কি প্রবলেম অ্যারাইজ করতে পারে এইটা হচ্ছে আমার অ্যাকচুয়াল অবজেক্টিভ টু অ্যানালাইজ দিজ স্টেপস তাহলে সেটা আমি যদি রো দিয়ে বলি রো দিয়ে বললেও হবে কিন্তু ফাই ওয়ান দিয়ে বললে ব্যাপারটা আরেকটু পরিষ্কার হবে বুঝতে পেরেছো আচ্ছা তাহলে ফাই ওয়ান হ্যাট যদি এইটা হয় এখানে ওয়াই টির ভ্যালুটা বসিয়ে দাও ওয়াই টির ভ্যালু যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে আমরা এই এক্সপ্রেশনটা পেতে পারি বিটা হ্যাটের ক্ষেত্রে যেরকম পেয়েছিলে সিম্পল লিনিয়ার রিগ্রেশন মডেলে জাস্ট লাইক দিস ওকে ইয়েস Now, if you take expected value of phi 1 hat, you can find out expected value of phi 1 hat is equal to phi 1. So, in this case also, phi 1 hat is an unbiased estimator of phi 1 or the mean value of phi 1 hat is equal to phi 1.
Okay. Now try to find out the variance of phi 1 hat. Can ultimately tumi to t statistics ta bar korbe, t statistics bar korte gele amar phi 1 hat lagbe ba rho hat lagbe tar sathe sathe standard error of phi 1 hat lagbe ba standard error of rho hat lagbe. Ebar standard error of rho hat ba phi 1 hat ki kore bar korbo after calculating the variance of phi 1 hat or rho hat. For that reason find out the variance of phi 1 hat. Variance of phi 1 hat ki hobe, just ei tuku ta mone koro je tuku ami highlight korlam eta ki kore elo seta bojhar chesta koro. Ekhane you can compare variance of beta hat. Beta hat er variance ta ki chilo simple linear regression model e sigma square divided by sum of x square. Am I right? Yes sir. So by following this rule we can say variance of phi 1 hat is equal to sigma square divided by sum of y square t minus 1. Ebar ei je denominator, denominator ta ke amra manipulate kore ei bhabe likhlam, just capital T multiply korlam divide kore dilam. Keno korlam? Karon ei je sum of y square t minus 1 divided by capital T, eta hocche ki, eta hocche variance of yt. Ebar variance of yt age tumra dekhecho ar1 series e seta koto sigma square divided by 1 minus phi 1 square. Okay. So we have got this sigma square in the left hand in the numerator as it is, but in the denominator we have capital T into, for this part we can write sigma square divided by 1 minus phi 1 square. So here sigma square will be cancelled out. So the variance of phi 1 hat is equal to ultimately 1 minus phi 1 square divided by capital T. Okay. ঠিক আছে? হ্যাঁ স্যার ঠিক আছে। আচ্ছা এইবারে নাল হাইপোথিসিসে চলে এসো, H নট, আন্ডার H নট phi 1 is equal to 1, তাই তো? But for any standard normal distribution, how to get t-distribution? T-distribution is derived from the standard normal. So for meaningful t-statistics, you need the mean value of the variable is 0 and variance of the variable should be equal to 1. তাই তো? Yes sir. But in our case, phi 1 hat distributed normally with mean value phi 1 and variance this. You have calculated mean value of phi 1 hat as well as variance of phi 1 hat. And here, put the value of phi 1 from the null hypothesis. Under null hypothesis, phi 1 is equal to 1. So what would be the mean value? Mean value will be equal to 1. What would be the variance? Variance would be equal to 0. So in our case, under H naught, we have phi 1 hat asymptotically distributed normally with mean value 1 variance 0. এবার এই ধরনের যদি কোনো একটা ডিস্ট্রিবিউশন হয় তার কোনো রিয়েল অ্যাপ্লিকেশন থাকে, রিয়েল ইমপ্লিকেশন কিছু থাকে? আমার অ্যাকচুয়ালি দরকার ছিল এইটা,
টি স্ট্যাটিস্টিক্সটা তুমি পাচ্ছ স্ট্যান্ডার্ড নর্মাল ডিস্ট্রিবিউশন থেকে। এবার স্ট্যান্ডার্ড নর্মাল ডিস্ট্রিবিউশনের যে মিন অ্যান্ড ভ্যারিয়ান্স, তোমরা জানো মিন ভ্যালু হচ্ছে জিরো, ভ্যারিয়ান্স হচ্ছে ওয়ান। তাহলে আমার এখানে যে টি স্ট্যাটিস্টিক্স, এইটা এই টি স্ট্যাটিস্টিক্স এরও মিন ভ্যালু জিরো, ভ্যারিয়ান্স ওয়ান হওয়া উচিত আন্ডার নাল হাইপোথেসিস। কিন্তু কি পেলাম, জাস্ট রিভার্স কেস পেয়ে গেলাম। আমরা পেলাম এখানে মিন ভ্যালু ফর ফাই ওয়ান হ্যাট ইজ ওয়ান অ্যান্ড ভ্যারিয়ান্স অফ ফাই ওয়ান হ্যাট ইজ জিরো, হুইচ ক্লিয়ারলি ডাজ নট মেক এনি সেন্স। সো দিস ইজ দ্য বেসিক প্রবলেম ইন ইউজিং কনভেনশনাল টি স্ট্যাটিস্টিক্স ইন ডিকি ফুলার টেস্ট। তাহলে ডিকি ফুলার টেস্টে যদি আমরা টি স্ট্যাটিস্টিক্স ইউজ করি, তাহলে এই ধরনের একটা ইনকনসিস্টেন্সি চলে আসবে। ওকে, ফর দ্যাট রিজন উই নিড আ স্পেশাল কাইন্ড অফ ডিস্ট্রিবিউশন। ডিকি অ্যান্ড ফুলার by applying Monte Carlo simulation they have developed a T type of distribution, but not exactly the T distribution which is obtained from the standard normal one. For that reason, the statistics used in Dickey-Fuller test is T type of test, but not exactly the standard T test we are familiar with. তাহলে আমরা এখানে যে স্ট্যাটিস্টিকটা ইউজ করব সেটা স্ট্যান্ডার্ড নর্মাল ডিস্ট্রিবিউশন থেকে যে টি স্ট্যাটিস্টিক্স বেরিয়ে আসে সেই টি স্ট্যাটিস্টিক্স কিন্তু নয়, এটা অন্য ধরনের, another kind of t statistics we have to develop by following the methodology suggested in Dickey and Fuller. So sir, bolo ekhane je phi not normal 10 hocche mane bhul bhal estimate ache ei jonno bhul bhal ache na ulto ta chole asche mane tomar null hypothesis e মিন ভ্যালু ওয়ান হয়ে যাচ্ছে, ভ্যারিয়ান্স জিরো হয়ে যাচ্ছে। এবার কোনো ডিস্ট্রিবিউশনের যদি ভ্যারিয়ান্স জিরো হয়, তাহলে সেই ডিস্ট্রিবিউশনের কোনো রিয়েল ইমপ্লিকেশন থাকে না। তো স্যার এটার জন্য ওয়েলেসটা করা রেকমেন্ড করা হয় না এই কেসে? এক্স্যাক্টলি, ওকে স্যার, ওয়েলেসটা ওই কারণেই রেকমেন্ড করা হয় না। ঠিক আছে, তাহলে এখানে আমরা যেটা ডিকি-ফুলার টেস্টে যে স্ট্যাটিস্টিক্স ইউজ করব, ইট উইল বি টি লাইক স্ট্যাটিস্টিক্স বাট নট এক্স্যাক্টলি দিস ওয়ান। এটা আমরা another special kind of distribution we need to search for, and later on some statisticians observed that the behavior of phi 1 or behavior of rho can be described in terms of the behavior of the Brownian motion. Are you familiar with Brownian motion? Yes, sir. Brownian motion is a concept used in physics. Brownian motion is used to describe the motion of a molecule. And the molecular motion, Brownian motion, is purely random. So by analyzing the Brownian motion, we can search for the distribution that would be appropriate in carrying out the Dickey-Fuller test. তাহলে তোমরা এই কথাটুকু মাথায় রাখো যে Dickey-Fuller টেস্টে যে স্ট্যাটিস্টিকটা ইউজ করা হয়, তোমরা যখন ল্যাব ক্লাসে করবে দেখবে যে স্টেটা আউটপুটে ওই টি বলেই স্ট্যাটিস্টিক্সটাকে দেখাবে, কিন্তু ওই টি আর আমরা যে টি এর সাথে ফ্যামিলিয়ার সেইটি কিন্তু এক নয়, দুটো টি আলাদা।
যে কারণে এখানে দেখবে একটা ক্রিটিক্যাল ভ্যালু দিয়ে দেয়া থাকে, ক্রিটিক্যাল ভ্যালু ফর ডিকিপুলার স্ট্যাটিস্টিক্স আলাদা করে দেয়া থাকে, যেটা আমরা ওই থিওরিটিক্যাল যে টি স্ট্যাটিস্টিক্স থেকে যে টি ডিস্ট্রিবিউশন থেকে যে ভ্যালুটা পাই সেই ভ্যালুর সাথে কিন্তু এক নয়, আলাদা। ওকে, তাহলে এই যে আমরা মেথডোলজিটা এতক্ষণ ধরে ডিসক্রাইব করলাম, দ্যাট আর অ্যাপ্লিকেবল ফর এআর ওয়ান অনলি, বিকজ ডিকিফুলার টেস্ট ইজ অ্যাপ্লিকেবল অনলি ফর এআর ওয়ান সিরিজ। এবার ধরা যাক যে আমার যে ভ্যারিয়েবলটা রয়েছে ওয়াইটি। স্যার একটা জিনিস বুঝলাম না। হ্যাঁ বলো। স্যার এই টেস্ট স্ট্যাটিস্টিক্সে যে ইউজ করা যাচ্ছে না, তাহলে যেটা ইউজ করব আমরা ওটা তাহলে মানে কি হবে? হ্যাঁ, ওইটা আমি এখানে অ্যাভয়েড করে গেলাম, ওইটা ডেরিভেশনটা আমি দেখালাম না, ইট ইজ সামহাউ কমপ্লিকেটেড, উই উইল বি কন্টিনিউ ইন আওয়ার অ্যাডভান্সড ইকোনোমেট্রিক্স ক্লাস। আচ্ছা আচ্ছা, হাউ টু গেট দ্য অ্যাপ্রোপ্রিয়েট স্ট্যাটিস্টিক্স। ওকে, উই নিড টু আন্ডারস্ট্যান্ড দ্য ব্রাউনিয়ান মোশন, উই নিড টু আন্ডারস্ট্যান্ড দ্য স্টোকাস্টিক প্রসেস বিহাইন্ড ইট। দিস প্রসেস ইজ বেসিক্যালি কলড দ্য ওয়েনার প্রসেস। সো বাই অ্যানালাইজিং দ্য ওয়েনার প্রসেস উই ক্যান ফাইন্ড আউট দ্য স্ট্যাটিস্টিক্স, appropriate statistics basically used in Dickey-Fuller test, but it looks like similar to t-test, not exactly the same as for t-test. এইটুকু মনে রাখো, এই স্টেজে তাহলেই হবে। ওকে, নাও কাম টু দ্য কেস ফর হায়ার অর্ডার অটো রিগ্রেসিভ প্রসেস। তোমার যে ডেটাটা রয়েছে, যে ভ্যারিয়েবল গুলো রয়েছে, সেগুলো যে এআর ওয়ান সব সময় ফলো করবে তার তো কোনো গ্যারেন্টি নেই, এআর টু ফলো করতে পারে, এআর থ্রি ফলো করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অল্টারনেটিভটা কি? সেই ক্ষেত্রে আমরা কি ধরনের ইউনিট টু টেস্ট ফলো করব? ইন দ্যাট কেস উই হ্যাভ টু ফলো অর উই নিড টু এক্সটেন্ড দ্য ডিকি-ফুলার টেস্ট, অ্যান্ড ইট ইজ কল দ্য অগমেন্টেড ডিকি-ফুলার টেস্ট। সো অগমেন্টেড ডিকি-ফুলার ইউনিট টু টেস্ট কুড বি ইউজড if the series follows higher order autoregression, and this methodology was developed by Said and Dickey in 1984. This is basically the extension of the original Dickey-Fuller test, which may be applicable for higher order autoregressive. Okay. In augmented Dickey-Fuller test also, the null hypothesis is null and alternative is the same as we have shown earlier. Null hypothesis, rho equal to zero, alternative rho less than zero, or rho equal to zero, beta equal to zero. Alternative rho equal to zero, beta not equal to zero. So null and alternative hypothesis are the same, but we need to consider additional steps here. What are the steps? Basically, in this method, the method suggested by Said and Dickey, if your variable follows higher order autoregressive, we have to convert the higher order autoregressive process into AR1 process. ধরা যাক YT তোমার AR2 ফলো করছে বা AR3 ফলো করছে, তাহলে আমরা এখানে কি করব? আমরা এখানে এমন একটা ট্রিক অ্যাপ্লাই করব যেটাতে এআর টু বা এআর থ্রি প্রসেসকে আমি এআর ওয়ান প্রসেসে কনভার্ট করতে পারি, অ্যান্ড আফটার কনভার্টিং দ্য এআর ওয়ান প্রসেস উই ক্যান অ্যাপ্লাই ডিকি-ফুলার টেস্ট। সো উই বেসিক্যালি ইউজ ডিকি-ফুলার টেস্ট বাই ডুইং সাম অ্যাডিশনাল স্টেপস, দিস ইজ অগমেন্টেড ডিকি-ফুলার। ওকে, সো to understand the process, suppose we consider YT follows AR2, autoregressive of order 2.
So specify your model first. Yt is equal to phi naught plus phi 1 yt minus 1 plus phi 2 yt minus 2 plus epsilon t. So this is AR2. Just a to go leko, baki nicher gulo likbe na. So the a to go tai leko ekhon. Jeta ami highlight korlam. Yt is equal to phi naught plus phi 1 yt minus 1 plus phi 2 yt minus 2 plus epsilon t. Now we cannot apply directly Dickey-Fuller test here. Tale ami Dickey-Fuller test jodi apply korte chai, what we have to do? We have to convert this AR2 process into AR1. How to do? Ebar dekho amra kibhabe AR1 e convert korte pari. We can modify this model given in equation 11 jeta tumra likhle AR2 like this. Eta lekha jay kina dekho. Equation 11 representing the AR2 process and the equation I have highlighted, they are equivalent. Okay, তাহলে আমি এখানে কি করলাম, আমার এখানে phi naught ছিল, phi 1 yt minus 1, phi 1 yt minus 1 ছিল, তার সাথে আমি add করেছি phi 2 yt minus 1, আবার আমি সাথে সাথে minus করে দিয়েছি phi 2 yt minus 1, তার সাথে আমার phi 2 yt minus 1 টা ছিলই, তাহলে আমি এখানে কি করলাম, phi 2 yt minus 1 একবার add করলাম একবার minus করলাম আর কিছু করিনি কেন করলাম এক্ষুনি বুঝতে পারবে এর ইউটিলিটিটা কি এবার এখানে আগের মতই আমি both side এ yt minus 1 subtract করে দিলাম তাহলে left hand side টা কি দাঁড়াবে delta yt means yt minus 1 and right hand side becomes this এটা কিছু না এটা নিশ্চয়ই বুঝতে পারছো minus 1 into yt minus 1 টা এসেছে কেন বিকজ yt minus 1 আমি বোথ সাইডে সাবট্রাক্ট করেছি এবার এখানে এই যে minus phi 2 যেটা ছিল সেটাকে আমরা লিখেছি বিটা আর কিছু না সরি এটা ইয়েস minus phi 2 কে আমরা লিখেছি বিটা সো হিয়ার বিটা ইজ ইকুয়াল টু minus phi 2 বাদবাকি সব একই রয়েছে So we can write this equation in this form. Delta yt is equal to phi naught plus, now suppose this is rho, phi 1 plus phi 2 minus 1. This is equal to rho, rho into yt minus 1 plus, and suppose this is beta 1. Etake amra prothomei beta 1 lekho, ekhane ami beta likhechi thiki, tomra etake beta 1 kore dao. তখন আমরা এখানে ধরে নিলাম বিটা ওয়ান ইজ ইকুয়াল টু মাইনাস ফাই টু সো বিটা ওয়ান ইন্টু হোয়াট ইজ দিস দিস ইজ নাথিং বাট ডেল্টা ওয়াই টি মাইনাস ওয়ান ফার্স্ট ডিফারেন্স অফ ওয়াই টি মাইনাস ওয়ান দিস ওয়ান প্লাস ইপসাইলন টি সো ইন ইকুয়েশন 12 বিটা ওয়ান ইজ ইকুয়াল টু মাইনাস ফাই টু And rho is equal to phi 1 plus phi 2 minus 1. Now look at this form. Equation 12. Equation 12 is AR1. Equation 11 টা ছিল আমার AR2. এবার এই AR2 থেকে আমি AR1 construct করলাম by adding this term. এই যে টার্মটা আমি এখানে ইনকর্পোরেট করলাম দিস টার্ম ইজ কল্ড দ্য অগমেন্টেড টার্ম তাহলে এইটাকে আমি অ্যাড করার পর ইকুয়েশন 11 কে আমি AR1 এ কনভার্ট করে নিয়েছি এবার এটা যে AR1 সেটা বুঝতে পারছো কারণ এখানে আমার y এর 1 পিরিয়ড ল্যাগই রয়েছে yt - 1 ইন আওয়ার অরিজিনাল স্পেসিফিকেশন উই হ্যাভ 2 পিরিয়ড ল্যাগ ইন টার্মস অফ y
এই টু পিরিয়ড ল্যাগ ইন টার্মস অফ ওয়াই এটাকে আমি জাস্ট ওয়ান পিরিয়ড ল্যাগ ইন টার্মস অফ ওয়াই কনভার্ট করলাম, বাকিটা অন্য জিনিস থাকলো ডেল্টা ওয়াই টি মাইনাস ওয়ান। সো আফটার ইনকর্পোরেটিং দিস টার্ম উই ক্যান কনভার্ট দ্য এআর টু প্রসেস ইন্টু এআর ওয়ান। সো ইকুয়েশন 12 ইজ অলসো এআর টু বাট ইট লুকস লাইক এআর ওয়ান আফটার অগমেন্টিং দিস মডুল। সো দিস পার্ট ইজ কল দ্য অগমেন্টেড পার্ট। ওকে, and as we are using the augmented term to convert higher order autodegressive process into AR1, this method is called augmented Dickey-Fuller test. ঠিক আছে, so if yt follows AR2, we need one augmented term to convert it AR1. If yt follows AR2, we need one augmented term to convert it into AR1. And equation 12 is called ADF of order 1, augmented Dickey-Fuller of order 1. So if your original variable yt follows AR2, then it will be equivalent to ADF of order 1. Therefore, we can say if your original variable yt follows AR1, it will be ADF of order 0. Because in the case of AR1, we do not need to consider any augmented term. In the case of AR3, we need two augmented terms to convert it into AR1. So we can use the same trick here. So just write down very quickly the AR3 process. Yt is equal to phi naught plus phi 1 yt minus 1 plus phi 2 yt minus 2 plus phi 3 yt minus 3 plus epsilon t. এবার আমরা আগের মতো ট্রিক যদি অ্যাপ্লাই করি তাহলে প্রথমে কি করলাম, এখানে আমার দেখো ফাই নটটা যা ছিল তাই, এখানে কোনো চেঞ্জ নেই। প্রথম চেঞ্জটা আসছে এইখানে, আমার ছিল ফাই ওয়ান ইন্টু ওয়াইটি মাইনাস ওয়ান, তার বদলে আমি কি লিখলাম ফাই ওয়ান প্লাস ফাই টু প্লাস ফাই থ্রি ইন্টু ওয়াইটি মাইনাস ওয়ান। তাহলে এখানে আমি ফাই টু প্লাস ফাই থ্রি ইন্টু ওয়াইটি মাইনাস ওয়ান অ্যাড করলাম, এই পার্টটা অ্যাড করলাম, তাহলে আমি এই পার্টটা মাইনাস করে দিচ্ছি, ফাই টু প্লাস ফাই থ্রি ইন্টু ওয়াইটি মাইনাস ওয়ান। জাস্ট এইটুকুটা লক্ষ্য করো, একবার অ্যাড করলাম একবার মাইনাস করলাম, আবার কি করলাম, এখানে আমার কি ছিল ফাই টু ওয়াইটি মাইনাস টু, এখানে আমি কি করেছি ফাই টু ওয়াইটি মাইনাস টু ছিলই, তার সাথে আমি সাবট্রাক্ট করেছি, সরি অ্যাড করেছি ফাই থ্রি ওয়াইটি মাইনাস টু। এবার ফাই থ্রি ওয়াইটি মাইনাস টু অ্যাড করলাম, তাহলে আবার ফাই থ্রি ওয়াইটি মাইনাস টু এখানে সাবট্রাক্ট করে দিলাম, জাস্ট আন্ডারস্ট্যান্ড দ্য ম্যানিপুলেশন উই হ্যাভ ইউজড হেয়ার। এখানে স্টেপ জাম্প করা আছে, তোমরা এটাকে আর একটু যদি ভেঙে ভেঙে করো তাহলে পরিষ্কার বুঝতে পারবে। প্রথমে ওয়াই টি মাইনাস থ্রিকে অ্যাডজাস্ট করবে, ওয়াই টি মাইনাস থ্রি, আমার ফাই থ্রি ওয়াই টি মাইনাস থ্রি ছিলই, এই যে ফাই থ্রি ইন্টু ওয়াই টি মাইনাস থ্রি ছিলই, তার সাথে আমি কি করেছি ফাই থ্রি ইন্টু ওয়াই টি মাইনাস টু আমার দরকার হয়েছে এটাকে ফার্স্ট ডিফারেন্স করার জন্য, তাহলে মাইনাস ফাই থ্রি ইন্টু ওয়াই টি মাইনাস টু আমি নিয়েছি টু মেক ইট
ইন ফার্স্ট ডিফারেন্স ফর্ম, তাহলে এটা যেহেতু আমি নিয়েছি মাইনাস করেছি এটাকে আমাকে প্লাস করে দিতে হবে। সো হেয়ার উই হ্যাভ অ্যাডেড ফাই থ্রি ইন্টু আই টি মাইনাস টু টু দ্য আর্লিয়ার ভ্যালুজ ফাই টু ইন্টু আই টি মাইনাস টু, দিয়ে আমি এইটা পেলাম টু হ্যাভ দ্য ফার্স্ট ডিফারেন্স ফর্ম অফ ওয়াই টি মাইনাস ওয়ান। তাহলে এইটা হচ্ছে আমার ফার্স্ট ডিফারেন্স অফ ওয়াই টি মাইনাস টু, এইটা হচ্ছে ফার্স্ট ডিফারেন্স অফ ওয়াই টি মাইনাস ওয়ান। So you can write ultimately this delta yt is equal to phi naught plus within bracket phi 1 plus phi 2 plus phi 3 minus 1 whole into yt minus 1 plus beta 1 delta yt minus 1 plus beta 2 delta yt minus 2 plus epsilon t. So here after incorporating these two augmented terms, the AR3 model becomes AR1, this one. So AR3 could be converted into AR1 by incorporating two augmented terms. So this model can be said it is augmented Dickey Fuller of order 2, ADF of order 2. So if your series YT follows AR3, you can convert it into ADF of order 2 to make it AR1. Similarly, if your variable YT follows ARP, autoregressive of order P, how many augmented terms you need? For AR3, you need two augmented terms. For AR2, you need one augmented term. So for P process ARP, you need P minus one augmented term. P minus one augmented term to make ARP process into AR1. So after converting the higher order autoregressive process into AR1, we can carry out the Dickey-Fuller test. And this is called the augmented Dickey-Fuller test. Sir? Bolo. Ekটু ওই ইকুয়েশনটা দেখাবেন যেটা লাস্টে আসলো আমি ওটা লিখতে পারলাম না। না স্যার তার আগে যেটা আপনি চেঞ্জ করার পর পেলেন তার আগেরটা। আই গেস 13 হ্যাঁ হ্যাঁ এটা এটা থ্যাংক ইউ। 13 টা হচ্ছে AR3 লিখে নাও। লিখে নিয়ে এখানে স্টেপ জাম্প আছে এগুলো প্র্যাকটিস করবে বাড়িতে। হয়েছে কমপ্লিট হয়েছে হ্যাঁ স্যার হয়ে গেল হয়েছে ওকে সো ফর এআরপি প্রসেস উই নিড পি মাইনাস ওয়ান অগমেন্টেড টার্ম টু মেক ইট এআর ওয়ান ফর দ্যাট রিজন এআরপি প্রসেস উইল বি কল্ড এডিএফ অফ অর্ডার পি মাইনাস ওয়ান Okay. Now we have defined ARMA process, autoregressive and moving average. Basically, the problem of unit root is related to the AR process, not the MA process. Because you know, moving average process is always stationary. So non-stationarity appears in AR1, AR autoregressive part only. So for that reason, the problem of unit root or the unit root test is not discussed
in the context of MA series. So if your series YT follows moving average, so you can say YT is stationary. So there is no question of non-stationarity. For that reason, we do not need to carry out unit root test, augmented equipolar test for moving average. But if your series follows ARMA, autoregressive of moving average, in that case also, we need to carry out unit root test. And we have discussed earlier, ARMA process can be converted into AR infinity process. Okay. So you can think about ARMA PQ process as AR infinity. So ARMA PQ process can be called the augmented Dickey Fuller of order infinity. Okay. And how to get it? Just you can write down the ARMA process by taking P period lag in autoregression part and Q period lag in moving average part. You have two polynomials. One is autoregressive polynomial, another one is moving average polynomial. And you can write the process in this way, phi of L into theta of L to the power minus 1 yt is equal to epsilon t. Now, as theta of L to the power minus 1, it is an infinite process. So we have AR of order infinity. So any kind of ARMA model, the augmented Dickey Fuller form looks like this. So you need infinite number of augmented terms to make the model AR1. Sir, you have to open it. Eta? Yes, sir. Sir, it's a little bit of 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 a little এটা কি স্যার theta of l এখানে তো দুটো পলিনোমিয়াল পাচ্ছো একটা অটোরিগ্রেসিভ একটা মুভিং অ্যাভারেজ এবার এই এটা আমরা ওই arma 11 প্রসেস বা ma1 প্রসেসের কথা ভাবো theta 1 যেটা পেয়েছিল ma1 প্রসেসে আমরা বলেছিলাম যে ma1 কে ar ইনফিনিটি তে কনভার্ট করা যায় যদি theta 1 এর ভ্যালুটা less than 1 হয় তাই বলেছিলাম তো হ্যাঁ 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 স্যার তাহলে theta 1 এর ভ্যালু যে less than 1 তাহলে ওটাকে যদি আমরা ওই একই রকম ভাবে ক্যারেক্টারিস্টিক রুট ইনভার্স ক্যারেক্টারিস্টিক রুটের কনসেপ্টে নিয়ে আসি তাহলে দেখব যে ইউনিট রুটের কনসেপ্ট অ্যাকচুয়ালি বেসিক্যালি কোথা থেকে আসে তোমরা ক্লাসিক্যাল লিনিয়ার অ্যালজেব্রা যদি একটু দেখো তাহলে দেখবে যে ইউনিট সার্কেলের বাইরে যদি থাকে ভ্যালুটা তাহলে আমরা বলবো ভ্যালুটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক রুটের ভ্যালুটা হচ্ছে লেস দ্যান 1 তাহলে যে থিটা লেস দ্যান 1 This statement will be similar to the root of theta L are outside the unit circle. Theta L এর ভ্যালু রুট গুলো ইউনিট সার্কেলের বাইরে থাকা মানে এটাকে যখন আমি ইনভার্স করে নিচ্ছি তখন এই রুট গুলো হয়ে যাচ্ছে less than 1 within the unit circle. যেমন ওই z আর phi 1 sorry ওই অটো রিগ্রেশনের ক্ষেত্রে আমরা কি করেছিলাম z is equal to 1 by l সাবস্টিটিউট করেছিলাম তাহলে ইন টার্মস অফ l যদি আমরা রুট গুলোকে দেখি তাহলে আমি কি দেখব গ্রেটার দ্যান 1 z এর টার্মসে হচ্ছে less than 1 আমার দরকার less than 1 তো একটা সিরিজ স্টেশনারি কখন হবে when z is less than 1 that is the value of the characteristic root less than 1 এবার ভ্যালু অফ দা ক্যারেক্টারিস্টিক রুট less than 1 মানে হচ্ছে ভ্যালু অফ দা ইনভার্স ক্যারেক্টারিস্টিক রুট গ্রেটার দ্যান 1 তাহলে যখন তুমি পলিনোমিয়ালটাকে ইন টার্মস অফ l কনসিডার করছো তখন তার রুটের ভ্যালুগুলো একের থেকে বেশি এইটা দেখতে হবে আবার যখন তুমি ওটাকে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন হিসেবে দেখছো ইন টার্মস অফ z তখন রুটের ভ্যালুটা হবে আমার লেস দ্যান 1 তাহলে এই স্টেটমেন্টের মানে হচ্ছে এখানে আমার থিটা 1 থিটা 2 এই ভ্যালুগুলো একের থেকে ছোট হবে
তবেই আমি এইটা এই এই পার্টটার আমি এক্সিস্টেন্সটা পাব, কারণ এই পার্টটা আমার কনভার্জিং তখনই হবে যখন আমার থিটা ওয়ান এর ভ্যালুটা লেস দ্যান ওয়ান। সেই ক্ষেত্রে আমার এয়ার ইনফিনিটি সিরিজটা মিনিংফুল হবে। এবার যদি এটা কনভার্জেন্ট না হয় তাহলে তো ওই সিরিজটা নিয়ে আমার কোনো কাজ হবে না, কোনো কাজেই লাগবে না, তাহলে ইনফাইনাইট সিরিজ, বাট ইট কুড বি কনভার্জেন্ট। ওকে, তাহলে আমরা আরমা প্রসেসের ক্ষেত্রে অগমেন্টেড ডিকি ফুলার ফর্মে যখন লিখব, ইট উইল বি অগমেন্টেড ডিকি ফুলার অফ অর্ডার ইনফিনিটি। সো ডেল্টা ওয়াইটি ইজ ইকুয়াল টু রো ওয়াইটি মাইনাস ওয়ান প্লাস সাম অফ বিটা জে ডেল্টা ওয়াইটি মাইনাস জে প্লাস ইপসিলন টি, জে ভ্যারিজ ফ্রম ওয়ান টু ইনফিনিটি। এবার তোমাদের মধ্যে কেউ একজন বলছিলে শুরুতেই যে একটা সিরিজ তার অর্ডার অফ অটো রিগ্রেশন কত হবে সেটা আমরা কি করে বুঝবো। ইট ইজ আ ভেরি মাচ ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্ড ভেরি মাচ ইম্পর্টেন্ট স্টেপ বিফোর ক্যারিং আউট ইউনিট টু টেস্ট। তুমি ইউনিট টু টেস্ট ডিকি ফুলার টেস্ট ক্যারি আউট করবে, সেখানে তোমাকে প্রথমেই জানতে হবে অর্ডার অফ অটো রিগ্রেশন কত, দ্যাট ইজ দ্য হট হোয়াট উড বি দ্য ভ্যালু অফ পি। সাপোজ ওয়াই টি ইজ এক্সপ্রেসড ইন জেনারেল ইন এ আর পি ফর্ম, অটো রিগ্রেসিভ অফ অর্ডার পি। সো উই নিড টু ফাইন্ড আউট দ্য ভ্যালু অফ পি। এবার পি এর ভ্যালু আমি কি করে বার করব, সিলেকশন অফ ল্যাগ লেন্থ, হাউ টু সিলেক্ট ল্যাগ লেন্থ। দ্য ইনফারেন্স অফ অগমেন্টেড ডিকি ফুলার টেস্ট ইজ ভেরি সেন্সিটিভ টু দ্য সিলেকশন অফ ল্যাগ লেন্থ। আমার ল্যাগ লেন্থটা প্রপারলি সিলেক্ট যদি আমি না করতে পারি তাহলে আমার টেস্টিং এর রেজাল্ট ভুলভাল চলে আসবে। তাহলে প্রথমে পি এর ভ্যালুটা বার করতে হবে, অপটিমাম পি, হোয়েদার ইট উড বি ইকুয়াল টু ওয়ান অর টু অর থ্রি এটসেট্রা। If the value of P is equal to 1, it will be AR1, we can apply directly Dickey Fuller test. If the value of P is equal to 2, we need to add one augmented term. After that, we have to carry out Dickey Fuller test. If the value of P is equal to 3, we need to add two augmented terms. And after that, we have to carry out Dickey Fuller test, like this. So value of P is very much important. So how we can carry out, how we can choose value of P. So here there are different types of information criterion. We can use some information criterion. On the basis of which we can find out the optimum lag length P. এবার এটা আমরা বেসিক্যালি কি করে বার করব, ধরো আমি জানি না, পি ইজ বেসিক্যালি আননোন টু আস, আমার কাছে শুধু ওয়াই টিটা রয়েছে, ডেটাতে শুধু ওয়াই এর বিভিন্ন ইনফরমেশন রয়েছে। এবার সেটা কত অর্ডার অফ অটো রিগ্রেশন আমি জানি না, সেটা কি করে বার করব। এটা ধরো আমি যদি এইভাবে ব্যাপারটাকে ভাবি যে ধরো অ্যারবিট্রারিলি আমি ধরে নিলাম যে ওয়াই টি ফলোজ এ আর 10 অর এ আর 12 অর এ আর 15 হোয়াট এভার মেবি, একটা অ্যারবিট্রারিলি পি এর ভ্যালু ধরে নিলাম, ধরা যাক পি ইজ ইকুয়াল টু 10 আমি সেট করলাম অ্যাডবিট্রারিলি উইদাউট কনসিডারিং এনি ক্রাইটেরিয়া। ওকে, দেন এস্টিমেট দ্য মডেল। তাহলে এ আর 10 মডেল ধরে নিয়ে আমি মডেলটাকে এস্টিমেট করলাম, ইউনিভ্যারিয়েট মডেল। এবার এস্টিমেট করার পরে আমি কি পাবো, আমার এখানে কতগুলো কোএফিসিয়েন্ট হবে, এ আর কোএফিসিয়েন্ট 10 খানা, একটা ওয়াই টি মাইনাস ওয়ান এর কনটেক্সটে ফাই ওয়ান, ওয়াই টি মাইনাস টু এর কনটেক্সটে ফাই টু, এইভাবে ওয়াই টি মাইনাস 10 এর কনটেক্সটে ফাই 10। তাহলে আমি ফাই ওয়ান ফাই টু ফাই থ্রি এটসেট্রা আপ টু ফাই 10 এস্টিমেট করলাম। এবার এস্টিমেট করার সময় দু রকমের পসিবিলিটি হতে পারে, অল এস্টিমেটস আর স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট, দিস ইজ অল্টারনেটিভ ওয়ান। অ্যানাদার অল্টারনেটিভ মেবি অর অ্যানাদার পসিবিলিটি মেবি, some coefficients are significant, some are insignificant. তাহলে বুঝতে পারছো, আমি arbitrarily AR10 ধরে নিলাম, কোনো লজিক নেই, আন্দাজে ধরেছি, যে আমি মডেলটা এস্টিমেট করলাম,
ওএলএস এস্টিমেট, ওএলএস ওএলএস এস্টিমেট করলে আমি দুরকম পসিবিলিটি পাবো, একটা হচ্ছে অল কোএফিসিয়েন্টস আর সিগনিফিক্যান্ট, আর একটা পসিবিলিটি হচ্ছে সাম কোএফিসিয়েন্টস আর সিগনিফিক্যান্ট, সাম আর ইনসিগনিফিক্যান্ট। এবার সেকেন্ড পসিবিলিটিটা যদি অ্যাপিয়ার করে তাহলে আমাকে বলো তো কোনগুলো সিগনিফিক্যান্ট হবে, কোনগুলো সিগনিফিক্যান্ট হবে না। স্যার সামনের গুলো সিগনিফিক্যান্ট হবে আর লাস্টের গুলো সিগনিফিক্যান্ট হবে না, লাস্টের গুলো সিগনিফিক্যান্ট হবে না, কারেক্ট। যদি এরকম পসিবিলিটি হয় যে সাম আর সিগনিফিক্যান্ট সাম আর ইনসিগনিফিক্যান্ট, সো ইন দ্যাট কেস দ্য কোএফিসিয়েন্ট রিলেটিং টু হায়ার ল্যাগ লেন্থ উইল বি ইনসিগনিফিক্যান্ট। তাহলে যেগুলো ইনসিগনিফিক্যান্ট হলো সেগুলোকে ড্রপ করে দাও, ড্রপ করে দিয়ে আবার মডেলটা এস্টিমেট করো। যে ধরে যাক আমি এয়ার টেন প্রথমে শুরু করেছিলাম, দেখ এবার এয়ার টেন এস্টিমেট করার পর আমি দেখলাম তিনটে কোএফিসিয়েন্ট ইনসিগনিফিক্যান্ট, তাহলে তিনটে যদি ইনসিগনিফিক্যান্ট হয় তাহলে অফকোর্স ফাই টেন ফাই নাইন ফাই এইট এই তিনটে ইনসিগনিফিক্যান্ট হবে, বাকিগুলো সিগনিফিক্যান্ট থাকবে। তাহলে সেকেন্ড স্টেজে আমি কি করব, সেভেন ল্যাগ লেন্থ নিয়ে আমি মডেলটাকে আবার এস্টিমেট করব, দিয়ে দেখব কি হচ্ছে, এখানেও সবগুলো সিগনিফিক্যান্ট হচ্ছে না হচ্ছে না। যদি দেখি সবগুলো সিগনিফিক্যান্ট হচ্ছে উই হ্যাভ টু স্টপ হেয়ার, আবার যদি দেখি যে কিছু সিগনিফিক্যান্ট কিছু ইনসিগনিফিক্যান্ট হচ্ছে ইন দ্যাট কেস উই শুড এগেইন ড্রপ দ্য ইনসিগনিফিক্যান্ট পার্ট। সো ইফ উই রিপিট দিস প্রসেস উই ক্যান গ্র্যাজুয়ালি রিডিউস দ্য ল্যাগ অর্ডার অ্যান্ড উই হ্যাভ টু স্টপ হোয়ার অল কোফিসিয়েন্টস আর সিগনিফিক্যান্ট। যেখানে এসে আমি দেখব অল কোফিসিয়েন্ট সিগনিফিক্যান্ট হয়ে গেল সেখানে আমি স্টপ করে যাব। তাহলে সেই যে সিচুয়েশনটা পেলাম সেটাই হচ্ছে আমার অপটিমাম ল্যাগ লেন্থ। সো ধরা যাক যে থার্ড ল্যাগ লেন্থে এসে গিয়ে আমি দেখলাম যে অল কোফিসিয়েন্টস আর সিগনিফিক্যান্ট, তাহলে আমি শুরু করেছিলাম টেন ল্যাগ লেন্থ দিয়ে, গ্র্যাজুয়ালি আমি এস্টিমেট করতে করতে আস্তে আস্তে আমি দেখলাম যে হোয়েন ভ্যালু অফ পি ইজ ইকুয়াল টু থ্রি অল কোফিসিয়েন্টস আর সিগনিফিক্যান্ট, সো উই শুড স্টপ হিয়ার অ্যান্ড আওয়ার ইনফারেন্স উড বি অপটিমাম ল্যাগ লেন্থ ইজ ইকুয়াল টু থ্রি। বুঝতে পারলে? স্যার এমনও তো হতে পারে, ধরুন আমি পাঁচটা ল্যাগ লেন্থ নিয়ে শুরু করলাম, হ্যাঁ পাঁচটাই আমার সিগনিফিক্যান্ট এলো, পাঁচটা নিয়ে তুমি শুরু করলে দেখলে সবকটাই সিগনিফিক্যান্ট, তাহলে তোমার কাজ হবে কি ল্যাগ লেন্থটাকে বাড়িয়ে দেয়া, ঠিক আছে, ল্যাগলেন থেকে বাড়িয়ে দেওয়া, দিয়ে সেম প্রসেস ফলো করা। এটা হচ্ছে রুল অফ থাম যেটা আমি বললাম। এবার ওই একই জিনিস করা হয় ফর্ম্যালি বাই অ্যাপ্লাইং ইনফরমেশন ক্রাইটেরিয়ান যেটা আমরা এখানে ডিসকাস করব। নাও ইন টাইম সিরিজ লিটারেচার বেসিক্যালি থ্রি কাইন্ড অফ ইনফরমেশন ক্রাইটেরিয়া আর ইউজড। এবার ইনফরমেশন ক্রাইটেরিয়া এটাকে আমরা ডিফাইন করতে পারি এইভাবে যে আওয়ার টার্গেট অর আওয়ার অবজেক্টিভ ইজ টু ফাইন্ড আউট অপটিমাম ল্যাগ লেন্থ, অপটিমাম ল্যাগ লেন্থটা আমি বার করব। এবার অপটিমাম ল্যাগ লেন্থ বার করার সময় আমাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে যে আমি ল্যাগ লেন্থ যত বাড়াবো আমার নাম্বার অফ রিগ্রেসার্স তত বেড়ে যাবে, রাইট হ্যান্ড সাইড ভেরিয়েবল বেড়ে যাবে, নাম্বার অফ রিগ্রেসার্স বেড়ে গেলে কি হবে রেসিডুয়াল পার্টটা তত কম হবে, তাই তো? আমার নাম্বার অফ রিগ্রেসার্স লিনিয়ার রিগ্রেশন মডেলে যত বাড়বে রেসিডুয়াল পার্টটা তো তত কমবে। আচ্ছা এখানে এটা হচ্ছে আমার অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ কি, নাম্বার অফ রিগ্রেসার্স যত বাড়বে আমার ডিগ্রিস অফ ফ্রিডম তত কমে যাবে গিভেন দ্য স্যাম্পল সাইজ। স্যাম্পল সাইজ স্যাম্পলটা যদি সেম থাকে, বিকজ ইউ ডিফাইন ডিগ্রিস অফ ফ্রিডম অ্যাজ নাম্বার অফ অবজারভেশনস লেস নাম্বার অফ প্যারামিটার্স টু বি এস্টিমেটেড, তাহলে নাম্বার অফ রিগ্রেসার যত আমি বাড়াবো নাম্বার অফ প্যারামিটার্স টু বি এস্টিমেটেড এটাও বেড়ে যাবে অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট ডিগ্রিস অফ ফ্রিডম কমে যাবে। তাহলে আমি যত হায়ার ল্যাগ লেন্থ বেশি ল্যাগ লেন্থ নেব আমার একদিকে
এক্সপ্লেনেটরি পাওয়ারটা বাড়বে বা রেসিডুয়াল পাওয়ারটা কমবে, অন্যদিকে ডিগ্রিজ অফ ফ্রিডম সরি হ্যাঁ ইয়েস রেসিডুয়াল পাওয়ারটা কমে যাবে বা এক্সপ্লেনেটরি পাওয়ারটা বেড়ে যাবে, অন্যদিকে ডিগ্রিজ অফ ফ্রিডমটা কমে যাবে। তাহলে এই যে একটা ট্রেড অফ, মানে কিছু প্লাস পয়েন্ট রয়েছে, কিছু মাইনাস পয়েন্ট রয়েছে, কিছু অ্যাডভান্টেজ রয়েছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। এইবার আমি পি এর ভ্যালুটা এমনভাবে বার করব যাতে করে আমার নেট অ্যাডভান্টেজটা ম্যাক্সিমাম হয়। সো অন দ্য বেসিস অফ দ্যাট উই ক্যান ফর্ম আ ক্রাইটেরিয়ান দ্যাট ইজ কল দ্য ইনফরমেশন ক্রাইটেরিয়ান। সো হাউ টু ডিফাইন ইনফরমেশন ক্রাইটেরিয়া, উই হ্যাভ টু ফাইন্ড আউট পি স্টার। হাউ টু ফাইন্ড আউট পি স্টার, উই হ্যাভ টু মিনিমাইজ আ ফাংশন। কোন ফাংশনটাকে মিনিমাইজ করব? এই ফাংশনটাকে মিনিমাইজ করব। এবার এই ফাংশনে কি কি আছে দেখো, রাইট হ্যান্ড সাইডটা খেয়াল করো, রাইট হ্যান্ড সাইডে রয়েছে সিগমা হ্যাট পি স্কোয়ার। সিগমা হ্যাট স্কোয়ার মানে হচ্ছে এস্টিমেটেড ভ্যারিয়ান্স, রেসিডুয়াল ভ্যারিয়ান্স হোয়েন দ্য ল্যাগ লেন্থ ইজ ইউজড অ্যাজ পি। আমি ল্যাগ লেন্থ পি ধরে নিলে যে রেসিডুয়াল ভ্যারিয়ান্স পাবো সেটাই হচ্ছে সিগমা হ্যাট স্কোয়ার পি। আর ডান দিকে আর একটা সেকেন্ড পার্ট রয়েছে পি ইন্টু সিটি বাই টি। তাহলে এই যে সেকেন্ড পার্ট এটাকে বলা হয় পেনাল্টি কম্পোনেন্ট। পেনাল্টি কম্পোনেন্ট অ্যাপিয়ার্স বিকজ অফ দ্য লস অফ ডিগ্রিজ অফ ফ্রিডম। পি যত বাড়বে এই পার্টটা তত কমে যাবে, রেসিডুয়াল ভ্যারিয়ান্সটা তত ফল করে যাবে। আবার পি যত বাড়বে এই পার্টটা তত বেড়ে যাবে, তোমার পেনাল্টি পার্টটা বেড়ে যাবে ইন দ্য ফর্ম অফ লস অফ ডিগ্রিজ অফ ফ্রিডম। ওকে, তাহলে এবার এখানে আমি পি এর ভ্যালুটা কি করে বার করব? টেক পার্সিয়াল ডেরিভেটিভ অফ দিস ফাংশন উইথ রেসপেক্ট টু পি অ্যান্ড সেট ইট ইকুয়াল টু জিরো। ফার্স্ট ডেরিভেটিভ জিরো সেট করো বাই ফলোয়িং দ্য ফার্স্ট অর্ডার কন্ডিশন ফর মিনিমাইজেশন, ইউ ক্যান ফাইন্ড আউট দ্য ভ্যালু অফ পি। এবার সেটাই হবে আমার অপটিমাম ল্যাগ লেন্থ। এবার এইটা তো বোঝা যাচ্ছে সিগমা স্কোয়ার হ্যাট পি, দিস ইজ দ্য রেসিডুয়াল ভ্যারিয়ান্স। বাট এই যে এইখানে যেটা আসছে পি, এটাও হচ্ছে আমার ল্যাগ লেন্থ, কিন্তু সিটিটাকে আমি এখনও ডিফাইন করলাম না। হোয়াট ইজ সিটি? এবার সিটির ভ্যালু বিভিন্ন রকমের হতে পারে ডিপেন্ডিং অন ডিফারেন্ট ইনফরমেশন ক্রাইটেরিয়া। বেসিক্যালি উই ক্যান ইউজ একাইক ইনফরমেশন ক্রাইটেরিয়া হুইচ ইজ ডেভেলপড বাই একাইক ইন 1974। ইন শর্ট ইট ইজ কল্ড এআইসি অর এআইসি ক্রাইটেরিয়া। অ্যানাদার ওয়ান ইজ কল্ড দ্য বেজিয়ান ইনফরমেশন ক্রাইটেরিয়া, ওকে, ডেভেলপড বাই সোয়ার্চ ইন 1978। অ্যানাদার ক্রাইটেরিয়ান ইজ কল্ড হান্নান কুইন ইনফরমেশন ক্রাইটেরিয়া, এইচ কিউ আই সি। ইন এআইসি দ্য ভ্যালু অফ সিটি ইজ ইকুয়াল টু টু। প্রথমে এটা লিখে নাও জেনারেল ফর্মটা, দিস ইজ দ্য জেনারেল ফর্ম ফর ইনফরমেশন ক্রাইটেরিয়া ফাংশন। এবার এখানে এই যে তিনটে ক্রাইটেরিয়ার কথা বললাম, এআইসি, বিআইসি অ্যান্ড এইচ কিউ আই সি, ইন দ্য কেস অফ এআইসি ভ্যালু অফ সিটি ইজ ইকুয়াল টু টু। সো ইফ ইউ সেট সিটি ইজ ইকুয়াল টু টু, ইউ হ্যাভ এ স্পেসিফিক ক্রাইটেরিয়ান ফাংশন হুইচ ইজ কল্ড এআইসি। সো ইফ উই চুজ এআইসি অ্যাজ অ্যান অ্যাপ্রোপ্রিয়েট ক্রাইটেরিয়ান, দেন উই ক্যান ফাইন্ড আউট দ্য অপটিমাম ভ্যালু অফ পি বাই টেকিং ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু জিরো। ফর দ্য সেকেন্ড ক্রাইটেরিয়া বিআইসি, দ্য ভ্যালু অফ সিটি ইজ সেট অ্যাট লগ অফ টি। সো ইফ উই পুট সিটি ইজ ইকুয়াল টু লগ অফ টি ইন দিস স্পেসিফিকেশন, উই হ্যাভ বিআইসি ফাংশন, বেজিয়ান ইনফরমেশন ক্রাইটেরিয়ান ফাংশন। Again, if we choose CT is equal to log of T, then we have HQIC. So, we have to select past what kind of criteria we want to use, either AIC or BIC or HQIC. Then,
p star will be obtained by setting the first partial derivative equal to 0. First partial derivative value to 0 set kore p er value jeta pabe setai hocche tomar optimum p. এবার বেসিক্যালি অপটিমাম পিটা কিভাবে পাবো, আমি প্রথমে যে মেথডটা বললাম রুল অফ থাম যে একটা পি সেট করে নাও আরবিট্রারিলি, দে ফর ডিফারেন্ট ভ্যালুজ অফ পি এস্টিমেট দ্য মডেল, ইউ উইল গেট ডিফারেন্ট ভ্যালুজ অফ সিগমা হ্যাট স্কোয়ার পি। এবার বিভিন্ন পি এর ভ্যালুর জন্য এই যে ইনফরমেশন ভ্যালুটা আমি পাচ্ছি, আইসির ভ্যালুটা আমি পাচ্ছি আইদার এআইসি অর বিআইসি, আমি সেই পি ভ্যালুটাকে চুজ করব ফর হুইচ এআইসি ইজ আ মিনিমাম ওয়ান। ওকে, সো ইন দ্যাট ওয়ে উই ক্যান ফাইন্ড আউট দ্য অপটিমাম ল্যাগ অর্ডার ইন দ্য অটো রিগ্রেসিভ প্রসেস। আফটার দ্যাট উই ক্যান অ্যাপ্লাই ডিকি ফুলার টেস্ট অর অগমেন্টেড ডিকি ফুলার টেস্ট। আমি ক্লিয়ার স্যার? একটা কোশ্চেন ছিল, বলো স্যার, পি যত বাড়বে সিগমা হ্যাট পি স্কোয়ার ড্রপ করবে তাই তো? হ্যাঁ, ইয়েস, ওকে স্যার, ক্লারিফাই করেছি। কিন্তু এই পার্টটা বেড়ে যাবে, এই পার্টটা বেড়ে যাবে কেন? বিকজ ইওর ডিগ্রিজ অফ ফ্রিডম উইল ফল। স্যার, জায়গাটা মানে একটু গুলিয়ে গেল, মানে আইসিটাকে আমরা কম করার মানে ট্রাই করছি কেন? আইসিটাকে কম করার ট্রাই করছি এই কারণে যে আমার বেস্ট ফিটেড লাইন কোনটা হবে, যেখানে আমার রেসিডুয়াল পার্টটা মিনিমাম হবে, তাই তো? হ্যাঁ, তার মানে আমি এই পার্টটাকে মিনিমাম করব। হ্যাঁ, বাই কনসিডারিং দিস পেনাল্টি, এই পেনাল্টিটা আসছে কোথা থেকে? বাই দ্য লস অফ ডিগ্রিজ অফ ফ্রিডম। তাহলে আমি নেট ভ্যালু অফ দিস, এর যে নেট ভ্যালু সেটাকে তো আমি অপটিমাইজ করার চেষ্টা করব। আমি সেই পি এর ভ্যালুটাকে নেব যার যেখানে আমার রেসিডুয়াল পার্টটা সব থেকে কম হচ্ছে। এবার রেসিডুয়াল পার্ট সব থেকে কম হলে কি হবে, সেখানে আমার আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ডিগ্রিজ অফ ফ্রিডম। ডিগ্রিজ অফ ফ্রিডম থেকে যেটা আসছে এটাকে মিনিমাইজ করতে গেলে আমাকে পেনাল্টি হিসেবে একটা জিনিস ট্রিট করতে হচ্ছে। পেনাল্টিটা কি? আই হ্যাভ টু লস ডিগ্রিজ অফ ফ্রিডম। তাহলে এই ডিগ্রিজ অফ ফ্রিডমের লস সেটাও মিনিমাম হতে হবে, যাতে করে আমার মিনিমাম লস হয়। বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে। হ্যাঁ বলো। বলছি এই যে ইনফরমেশন ক্রাইটেরিয়া তিনটে পেলাম, সো কোনটা ইউজ করব সেটা কি করে বুঝব? সেটা, হ্যাঁ, সেটা ডিপেন্ড করবে তোমার টাইম সিরিজের যে ফ্রিকোয়েন্সিটা কি রকম। ফ্রিকোয়েন্সি মানে ধরো তোমার সিরিজটা অ্যানুয়াল ডেটা না মান্থলি ডেটা না ডেইলি ফ্রিকোয়েন্সি ডেটা, তার উপর ডিপেন্ড করবে, তার উপর ডিপেন্ড করবে যে আমি তিনটের মধ্যে কোন ক্রাইটেরিয়াটা ইউজ করব। তবে নর্মালি ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আমরা মূলত বিআইসিটাকে ইউজ করি, বেজিয়ান ইনফরমেশন ক্রাইটেরিয়া, বাই টেকিং সিটি ইজ ইকুয়াল টু লগ অফ টি। ঠিক আছে, এই তিনটের মধ্যে মোট প্রেফারেবল হচ্ছে এটা। তোমরা যখন স্টেটাতে ডিকি ফুলার টেস্ট বা ইউনিট ট্রুথ টেস্ট করবে, তোমাকে তো প্রথমে অপটিমাম ল্যাগ লেন্থ বার করে নিতে হবে, কারণ অগমেন্টেড ডিকি ফুলার টেস্ট করতে গেলে তোমার কতগুলো অগমেন্টেড টার্ম ইউজ করতে হবে সেটা তো তোমাকে বার করতে হবে। এবার সেটা বার করতে গেলেই তোমার অপটিমাম ল্যাগ লেন্থ কত সেটা জানা দরকার। তাহলে বিফোর ক্যারিং আউট ডিকি ফুলার ইউনিট ট্রুথ টেস্ট, ইউ হ্যাভ টু ফাইন্ড আউট অপটিমাম ল্যাগ লেন্থ। এবার অপটিমাম ল্যাগ লেন্থের গল্পটা হচ্ছে এইটা, এই ফাংশনগুলোকে আমি মিনিমাইজ করব। এবার তুমি যখন স্টেটা সফটওয়্যার অ্যাপ্লাই করবে, সেখানে একটা কমান্ড আছে, কমান্ডটা হচ্ছে ভারসক, VARSOC, ভারসক স্পেস দিয়ে তুমি ভ্যারিয়েবলটার নাম লিখবে, তাহলেই রেজাল্টটা পেয়ে যাবে। রেজাল্ট পেয়ে যাবে মানে সেখানে সমস্ত ক্রাইটেরিয়ার এআইসি বিআইসি HQIC এছাড়াও আরও কতগুলো ক্রাইটেরিয়ার আছে, প্রত্যেকটা ক্রাইটেরিয়ার কনটেক্সটে আমার অপটিমাম পি এর ভ্যালুটা কত আসছে সেটা দেখাবে। এবার সেখানে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে যে বাই অল ক্রাইটেরিয়া ইউ হ্যাভ গট দ্য সেম ভ্যালু অফ পি স্টার, আবার কোনো কোনো ক্ষেত্রে হতে পারে
যে একটা ক্রাইটেরিয়াতে পি স্টারের ভ্যালু একরকম, আর একটা ক্রাইটেরিয়াতে পি স্টারের ভ্যালু আর এক রকম, কন্ট্রাডিক্টরি। ইন দ্যাট কেস ইউ হ্যাভ টু পুট মোর এমফেসিস অন বিআইসি, বিআইসি ক্রাইটেরিয়াতে যে ল্যাগ লেন্থটা পাচ্ছ সেটাই তোমরা সিলেক্ট করবে। ঠিক আছে স্যার, থ্যাংক ইউ স্যার। So we can write the specific form of AIC in this way. AIC is basically looks like this. Look at now. BIC similarly. তাহলে AIC তে আমি কি করেছি? Penalty তে CT is equal to 2 put করেছি. BIC তে CT is equal to log of T put করেছি. আর HQIC তে CT বদলে log of T put করেছি। দিয়ে আমরা আলটিমেটলি ক্রাইটেরিয়া গুলো পেয়েছি। স্যার একটু উপরে নিলাম লেখা হয়নি। Yes. হ্যাঁ স্যার হয়ে গেছে। হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা অপটিমাম ল্যাগ লেন্থ সিলেক্ট করার পরে আমরা ডিকি ফুলার টেস্ট ক্যারি আউট করব। তাহলে এই অবধি তোমাদের থাক আজকে, আমি আমার আর একটা ক্লাস লাগবে সামনে স্যাটারডে, নেক্সট স্যাটারডে আই উইল টেক ফ্রম 10:30 অ্যান্ড উই উইল ফিনিশ। স্যার এই স্যাটারডে নাকি এই স্যাটারডে? হ্যাঁ এই স্যাটারডে, এই স্যাটারডে 10:30 থেকে 12:30। ঠিক আছে। ও মানে স্যার তাহলে তাহলে